डोसा
শুভঙ্কর, শোনা যাচ্ছে? হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে। আচ্ছা, স্যার ঢুকতে পারছেন না, আমি বললাম হ্যাঁ, আমি শুভঙ্করকে। হ্যাঁ আমি বলেছি স্যার, হচ্ছে, উনি ব্যবস্থা করছেন, উনি ব্যবস্থা করছেন। স্যার আবার কল করছেন আমাকে। এক হয়ে গেছে বলে বোধ হয় ঢোকার সমস্যা হচ্ছে। ওই রবিবাবুকে আচ্ছা বলে দাও, হ্যাঁ, বলেছো তো? দুজন ছাত্রকে আপাতত অফ করে দাও। হ্যাঁ, মানে হ্যাঁ আমাদের আমি ফোন কাউকে করছি, আউট করে ওনাকে ইয়ে করে নিতে হবে দরকারে। দুজন ছাত্রকে অফ করে দাও। রবিবাবুকে বলেছো তো? রবি করছে না মনে হয় এটা। সিদ্ধার্থ আচ্ছা, করছে যে ম্যাডাম, করছে সিদ্ধার্থ বোধহয় করছেন, ও আমি সিদ্ধার্থ আমি করছে দেখি। তো? সিদ্ধার্থ, হ্যাঁ হ্যাঁ, সিদ্ধার্থ স্টুডেন্টদের একটু একটা একজন দুজনকে পরে সিদ্ধার্থ দিতে হবে। আছে, কিন্তু ছাত্রদেরকে বলবেন দু একজনকে একটু পরে আবার জয়েন করতে। সিদ্ধার্থকে ফোন করো, নাম্বার কার কাছে হ্যাঁ আছে আমি ফোন সিদ্ধার্থের করেছি, কাছে? আমি হ্যাঁ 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 ম্যাডাম, ম্যাডাম ফোন করেছি আমি, উনি ছাত্রদেরকে ইয়ে করে উনি ভিসি স্যারকে ইয়ে এই তো করে। 98 হয়ে গেছে, এবার ঢুকতে পারবেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এবার স্যার, এবার স্যার ঢুকতে পারবেন। ঢুকে গেছে স্যার। স্যার ঢুকেছেন? ঢুকাচ্ছে আপনাকে স্যার, আপনাকে ঢুকাচ্ছে স্যার। হ্যাঁ স্যার ঢুকে গেছে, স্যার ঢুকে স্পিকাররা গেছে। স্যার এসেছেন? সবাই ঢুকেছে কিনা আরেকবার দেখে নাও। স্পিকাররা হ্যাঁ সবাই স্পিকাররা, ঢুকেছে কিনা হ্যাঁ স্যার অন্তত ঢুকেছেন স্যার ম্যাডাম, স্পিকাররা ঢুকে গেছে, স্পিকাররা এসে গেছেন। স্যার জয়েন করেছেন? আচ্ছা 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 স্যার, আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে। নন্দিতা ম্যাডাম, এবার আপনি শুরু করে দিন এবার। গুড আফটারনুন স্যার, শুরু করছি। হ্যাঁ স্যার, গুড গুড আফটারনুন স্যার। আফটারনুন, গুড আফটারনুন। সো আই ওয়েলকাম ইউ অল, অল দ্য ডিগনিটারিজ হু এভার আর প্রেজেন্ট ওভার হিয়ার, অ্যান্ড অল দ্য স্কলার্স অ্যান্ড আওয়ার ভেরি ভেরি ডিয়ার স্টুডেন্টস ফর আওয়ার ফার্স্ট পার্থপক্ষ মেমোরিয়াল লেকচার অর্গানাইজড বাই দ্য ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি সিধুকানু বিশ্বা ইউনিভার্সিটি। Today we have two very eminent expert scholars amongst us, Professor Mohua Sarkar, Department of History, Jadavpur University, and Professor Aravinda Samanta, Department of History, University of Burdwan. But just to before that, I will say that today's our topic is on Raja Rammohan Roy, the vision of a great, the vision of a grand symbiosis. And in 1933, at a meeting held to commemorate the centenary of Raja Rammohan Roy's death, several thinkers, Rabindranath Tagore, Sarvepalli Radhakrishnan, and Bipin Chandra Pal, spoke of him as the father of modern India. And so, in his address entitled "Inaugurator of the Modern Age in India," Tagore referred to Rammohan as a luminous star in the firmament of Indian history. And so today, I welcome everyone. And first of all, I would request our coordinator, Dr. Geetashri Singh, to deliver the welcome address. Thank you. Thank you, Nandita Madam. A very good evening to all of you. I, Dr. Geetashri Singh, on behalf of the Department of History, would like to welcome in the first memorial lecture of Professor Parthadatta. The Department of History lost an asset in form of Professor Parthadatta. Geetashri madam, you have to unmute. Sorry. A very good evening to all of you. I, Dr. Geetashri Singh, on behalf of the Department of History, would like to welcome you all in the first memorial lecture of Professor Parthadatta. The Department of History lost an asset in form of Professor Parthadatta on 1st November 2019. And this memorial lecture series on his name
is a small gesture to say, to show our gratitude for his contribution towards the department and the university. The program will also include the launching of website of the e-journal of Department of History entitled Sidhu Kanhu Birsa University Journal of History. I welcome you all. At the very outset, I would like to welcome Honorable Vice Chancellor Sir Professor Deepak Kumar Kaur, the inspiration behind all our activities of the department, and without whose support it would not be possible for us to organize such academic programs. I welcome respected Registrar Sir Dr. Nachiketa Bandyopadhyay. I welcome respected Dean of Arts Sir Professor Naru Gopal De. I welcome respected Controller of Examination Sir Dr. Shubal Chandra De, and all the administrative officials and staff who always stood by us in any academic program that History of Department of History has ever tried to conduct. I welcome the speaker of today's lecture, Professor Mahua Sarkar, Department of History, Jadavpur University, and the chairperson, Professor Arbinda Samanta, Department of History, Bardhaman University. It's a great privilege on our part to have them with us and to listen to them, to hear from them on today's topic, that is Raja Ram Mohan Roy, the vision of a grand symbiosis. I welcome all the heads of the department, of other departments, and faculty members of our university. I have seen so many faculty members from other department has joined. Sonali Madam, Gaurinag Sir, Sadruddin Bissas. So thank you. I welcome all of you from the core of my heart, and as well as all the colleagues, all the faculty members from various colleges and universities. I welcome all the faculty members of the Department of History, Professor Gautam Mukhopadhyay, Dr. Nandita Banerjee, Dr. Shubhankar De, Dr. Sri Naju Hasda, who has taken all the pain of organizing this program, especially the conveners Shubhankar and Naju sir. Last but not the least, I welcome all the participants, research scholars, students, technical support team for having with us. With this, I wish the program a grand success. Thank you. Thank you, Dr. Singh. Now I would request our Honorable Vice Chancellor Sir to deliver his inaugural speech, and I would also request on behalf of Department of History, Sidhu Kanhu Birsa University Sir, to inaugurate our website launching the first history journal from the Department of History entitled Sidhu Kanhu Birsa University Journal of History. Thank you, sir. Good afternoon, everybody. Am I audible? Yes, sir. You are. Yes, sir. Yes, sir. You are. Thank you very much. Respected, distinguished guests and the speakers, head of the department, Dr. Gitoshri, Dean of Arts, Professor Naru Gopal De, our Registrar, Dr. Nachiketa Bandyopadhyay, our Controller of Examination, Dr. Shubal Chandra De, respected all the faculty members of the Department of History, Dr. Gautam Mukherjee, Dr. Shubhankar, Dr. Nandita, Dr. Naju Hasda, and all other faculty members of the university from other departments, dear scholars and the students. At the very outset, I congratulate the History Department of Sidhu Kanhu Birsa University for organizing this lecture,
in the solemn memory of our deceased faculty member, late Professor Partho Dutta of the Department of History. Today we have with us two renowned professors of history, Professor Aravind Samantu of Rabindra Bharati University and Professor Muha Sarkar of Jadavpur University. Professor Samantu, who is a pioneer in the field of research in social history of diseases and epidemics, while Professor Sarkar has greatly contributed to the environment of our knowledge concerning social and cultural history of modern India. Apart from her intellectual journey into an unfolding domain of environmental history and movements, we are indebted to them, for they have agreed to offer their insightful takes to rekindle interest of our students, faculties, and scholars. Firstly, I feel deeply nostalgic today. Still, I cannot believe that Professor Partho Dutta, a young, promising, and greatly admired teacher of the Department of History of our university, is no more. His sudden death is a cruel road accident overwhelmed us with unprecedented shock, and the pain still lingers at the core of our hearts. It was an irreparable loss, not only to Sidhu Kanhu Bishwa University family, but at large, it was a fall of a star to the entire fraternity of history. He was not only an enterprising fellow associated with many research institutions, but his student-friendly approach and zeal for research were special to his personality. Secondly, though personally I am not a person from history, yet I share a feeling with the students of history that it is through rereading of history and appreciating the past that we are able to realize our debt that works among us and that keeps us moving towards the future. So we do not live in the present only, but our dynamic vision of future is constantly shaped by the mantle of socio-intellectual project that we keep on executing and adapting in response to the emerging situation. It is not an obsession, but a necessity. We are celebrating 250th birth anniversary of Raja Ram Mohan Rai. And in Ram Mohan Rai, we find the inspiration of determination, of concrete action to banish the inhuman superstitions through passionate crusade against static social fabric prevalent in the then Bengal. Although his ideas had an inner contradiction, out of his devotion to spiritual monotheism on one hand and patrician belief in the objective ground of progress through positive intervention of the state and legislations on the other hand. Yet there is no denying the fact that Ram Mohan epitomized humanism and rationalism to a large extent. Nobody can deny the efficacy of his application of the idea of abolition of Soti that laid the foundation of modern Bengal. It planted the sapling of modernity
and women empowerment by convincing that the merit of society should be judged by the grand symbiosis of East with the West, not by the blind following of age-old rituals of the Eastern society. Obviously, it produced many churning within the social body. Even the conservatives heard humiliating him, but being indomitable, he fought the battle steadfastly for the greater welfare of his countrymen. So before I conclude, it is my submission to dispel the mistaken impression that perhaps he inducted us unilaterally to the Western Enlightenment tradition. Rather, in him, we find deep appreciation of Advaita Vedanta, the last book of the Vedas. So the fusion of the two, on one hand, the restoration of Eastern religion and inculcation of Western scientific spirit on the other, was at the heart of Ramon's ceaseless strivings. Of course, it was not in sync with the contemporary society, but letters barbarity roused his resolve, much like Vidyasagar. It therefore goes to the credit of these two pioneers of Bengal Renaissance, who came forward to epitomize humanitarian values, including the rights of women. The idea of symbiosis lies in the fact that objectively their crusade against social evils coincided with the 19th century ideas in the West to abolish slavery. So abolition of Soti was not to be narrowly construed as a reform within Hinduism per se, but its implication in terms of cascading effects which radically modernized the society at large and thereby created a paradigm of judging things in the light of the universal nature of justice, the rights, and freedom. With today's deliberation will enlighten all of us in this platform. Thank you very much. Thank you so much, sir, for your kind words and the truly thoughtful deliberations. You truly enlighten us. You never cease to enlighten us, I must say. And I would then request our respected Honorable Register, sir, to deliver his address. Good afternoon, everybody. Thank you, Vice Chancellor, sir, for your remarkable inaugural speech. I convey my regards to Honorable Vice Chancellor, sir, Professor Deepak Kumar Kaur, for his continuing support for academic scholastic culture for enhancement. It is an honor for us that Professor Aurobindo Samanto is our guest of honor. I convey my regards to him. My regards to Professor Mohua Sarkar, the esteemed speaker. I congratulate respectable Professor Naru Gopal Dev, Dean Faculty of Arts, Dr. Shubal Chandra De, Controller of Examination, and respected teachers. I am thankful to all the organizing committee and faculty member of the Department of History that has given me the confidence to appreciate all of you. Today, I also want to thank all the scholars, students, and audience. Indeed, pain and pleasure in the air. We have lost Professor Partho Dutta. We have resurrected his spirit. He organized historical lecture series in this department first. Today we are remembering him. On the other hand, remembrance of Raja Ram Mohan Roy. Scholars and people say Ram Mohan is the father of the Indian Renaissance, or often called the father of modern India.
for his relentless activity in Indian social reformation, theorization of nationalism and Hinduism in a new dimension, led the movement for rights of Indian and his significant influence on British government. Rai was the founder of Brahmo Sabha movement, which in due course established as the Brahmo Samaj, having an impact on the socio-religious reform movement of Bengal. Brahmo Samaj has contributed to Indian modernization. Bengal women remember him, who took courage for his abolishment of the practice of Soti, the cruel funeral practice by the widow sacrificing life. Raja Ram Mohan Rai was the first activist and gender revolutionary for the cause of women, campaigned for women's rights, the right for widows to remarry, and the right for women to hold property. He supported the education for women. He actively opposed the practice of polygamy. He advocated the study of English, science, Western medicine, and technology. Rai, the first person to identify that English language education was necessary and needful for the country than traditional Indian education system, and campaigned for the appropriate utilization of government funds to support traditional schools. He established some modern schools to popularize a modern system with science and English. Mughal Emperor awarded him the Raja title. India's pioneering gender revolutionary Ram Mohan stopped Soti, proposed to initiate widow remarrying, and campaigned against polygamy, promoted English education too, fought vicious orthodoxy in Hinduism and Christianity, and the first Indian to work out the mechanism of economic drain from India to Britain under colonial system, thus the process of making Ram Mohan the father of modern India. Rai was also the champion of the teaching of English education above Sanskrit and petitioning the British government to allocate funds for teaching of English. He was responding to the quality of Sanskrit education and its narrow societal focus that he saw around him at that time, and believed that the teaching of English would bring new ideas into society. Indeed, Ishwarchandra Vidyasagar, who came after Rai, revamped Sanskrit education and opened its door to all, spreading it far and wide. In this backdrop of Ram Mohan's colorful contribution, the first Professor Parthadatta Memorial Lecture has been arranged by Department of History. Raja Ram Mohan Rai, the vision of a grand symbiosis. I wish its grand success. Thank you. Thank you, Honorable Register Sir, for your wonderful deliberations. Now I would ask Dr. Shubhal Chandra De, Controller of Examination, Shidukanu Vishwa University. Sir, kindly your address. Good afternoon, everybody. Honorable Vice Chancellor Sir, respected Dean, Registrar, eminent speakers, Professor Samantu and Professor Sarkar, organizers and faculties of Department of History, other faculties of our university and other university as well, and my dear students. I am really thankful to the organizer for arranging this academic session in order to pay tribute to our very near and dear professor, late Professor Parthadatta, our ex-colleague. As our Honorable Vice Chancellor said, that his sudden demise was a great loss to us. Now, in his memorial, today's topic is Raja Ram Mohan Rai, the vision of grand symbiosis. It was indeed the darkest period of modern Indian history. Old society and polity had crumbled, and ruins of an old social order lay scattered on all sides. As yet, there was no force which could clear the debris, and there was no attempt made to rebuild on the ancient foundations. Dead traditions, fossilized customs, and irrational bigotry had choked the life stream of nation. Knowledge had been lost. It was a period of unrelenting darkness. At that moment of bareness and drought came Ram Mohan Rai. He is the father of Bengal nation. He dominated the cultural scene of India. In the first half of the 19th century, his movement covered religious, social, economic, educational, political, and national issues. He symbolized a synthesis of the thoughts of the East and West. Born in 1772, Ram Mohan was thoroughly acquainted with Sanskrit, Arabic,
Persian and English. Apart from deep knowledge of Vedas and Upanishads, he learned Quran and Sufi philosophy and studied the tenets of Christianity. His deep understanding of Hinduism, Islam, Buddhism, and Christianity made Ram Mohan a rare intellectual of his time. In 1815, Ram Mohan founded Atiyo Sabha with a number of distinguished friends, including Dwarkanath Tagore. The society began to discuss religion and theology, ethics and truth. Henceforth, he carried on ceaseless struggle against the evil practices of the Hindu religion, which actually destroyed the texture of the society. His application of rational approach was not confined to the Indian religion. He applied it equally to Christianity when he published in 1820 his work, The Precepts of Jesus, The Guide to Peace and Happiness. It was a liberal interpretation of Christianity with emphasis on moral and spiritual principles of Jesus without any miracles. He was a great thinker. His thoughts and ideals were far in advance of his age. From 1818, he tried to rouse public opinion against Suti. He attacked polygamy and advocated remarriage of widows. He tried to interpret the hidden, the Hindu laws of inheritance in favor of women and pleaded for the spread of education amongst them. He thus struck the true keynote of social reform in India by upholding the cause of women and denouncing the rigors of caste rules. Ram Mohan realized the value of Western education. He decried Oriental learning and advocated for science education, embracing mathematics, natural philosophy, chemistry, anatomy, and other useful science subjects. He launched the protest against the British regarding the heavy and unlimited taxation to the cultivators of our country. He was conscious of the drain of wealth from India to England, and he was vocal on the issue. As for Rabindranath, it is a matter of infinite wonder. At an obscure age of narrow provincialism, Ram Mohan should be able to bring as a gift to his people who did not understand him. The mind that in its generous sympathy and understanding comprehended the best aspiration of the East and the West. The vision of the modern age with its multitude of claim and activities shone clear before his mind's eye, and it was he who truly introduced it to his country. In the past, after advent of Muslims in India, many great men of vision had appeared to fulfill the historical necessity of forging a synthesis between the thought of world of Hinduism and that of Islam. Dadu, Kobir, and a host of great pathfinders had played their part in this particular mission. This task could be achieved by a synthetic process which signifies the realization of interdependence amongst different elements held together by an inner process of coordination, relation, and unity. To achieve the synthetic unity with the West was the central task of the epoch, and Raja Ram Mohan Rai was India's man of dignity in that particular period of history. So at the end, I once again pay my homage to late Professor Partho Dutt. Thank you all. Thank you, sir, for your illuminating speech. Now I would request our Professor Dr. Naru Gopal Dey, Sir Dean of Arts, to deliver his address. Uposthit Mananiya Upacharya, Adhyapak Dr. Deepak Kumar Kaur Mahashoy, Uposthit Bishwavidyalayer Nibandhak Mahashoy, Dr. Nachiketa Bandyopadhyay, Uposthit Mananiya Porikkha Samoyer Niyamok, Dr. Subal Chandra De Mahashoy,
উপস্থিত মাননীয় প্রফেসর ডক্টর মহুয়া সরকার, ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি, যাদবপুর ইউনিভার্সিটি, উপস্থিত মাননীয় প্রফেসর ডক্টর অরবিন্দ সামন্ত, বর্ধমান ইউনিভার্সিটি, উপস্থিত মাননীয় শ্রীমতী দোলন দত্ত, প্রফেসর পার্থ দত্তের স্ত্রী, তাকে শ্রদ্ধা জানাই, উপস্থিত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের অধ্যাপক অধ্যাপিকা, গবেষক, ছাত্রছাত্রী সহ সুধীবৃন্দ, উপস্থিত মাননীয় অধ্যাপক ডক্টর গৌতম মুখোপাধ্যায়, ডক্টর নচিকেতা নন্দিতা ব্যানার্জি, কোঅর্ডিনেটর ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি ডক্টর গীতশ্রী সিং, এবং আহ্বায়ক ডক্টর শুভঙ্কর দে, শ্রী নাজু ভাস্তা, এবং আমাদের প্রিয় আদরের ছাত্রছাত্রী যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছো বা বিশ্ববিদ্যালয়ের বাইরে যারা যুক্ত আছো। প্রফেসর পার্থ দত্ত মেমোরিয়াল লেকচার সিরিজ শুরু হচ্ছে। প্রফেসর দত্ত ছিলেন আমাদের ইতিহাস বিভাগের একজন সংগঠক অধ্যাপক, এবং তাকে মানে তার যে চিন্তাধারা, তার যে কর্মপদ্ধতি, সেই কর্মপদ্ধতির একটা বাস্তব রূপ হলো এই লেকচার সিরিজ, যেটা তিনি ভেবেছিলেন কিন্তু শুরু করতে পারেননি। তাকে স্মরণ রেখেই এই লেকচার সিরিজটা শুরু হচ্ছে। তিনি আমাদের কাছে না থাকলেও তার যে সৃষ্টি তার গ্রন্থের মধ্য দিয়ে রয়ে গেছে, সেই সৃষ্টিকে ছাত্রছাত্রী থেকে গবেষক সবাই আমরা স্মরণ করব। পার্থ দত্ত আমাদের হৃদয়ে চিরদিন বেঁচে থাকবেন তার এই গ্রন্থের মধ্য দিয়ে। আমরা ইতিহাস বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি এই লেকচার সিরিজ শুরু করার জন্য এবং পার্থ দত্তের নামাঙ্কিত করার জন্য। এই লেকচার সিরিজের যে বিষয় সেটা হচ্ছে রাজা রামমোহন রায়, দ্য ভিশন অফ এ গ্র্যান্ড সিম্বিওসিস। আমরা শুনব প্রফেসর মহুয়া সরকারের মুখ থেকে। তিনি আমাদের বিশদভাবে আলোচনা করবেন। চেয়ারপারসন হিসেবে থাকবেন প্রফেসর অরবিন্দ সামন্ত, রিটায়ার্ড প্রফেসর, বর্ধমান বিশ্ববিদ্যালয়। আমরা যে সূচনা দেখলাম মাননীয় উপাচার্যের মুখ দিয়ে, তিনি যেভাবে রামমোহনকে ব্যাখ্যা করলেন আমাদের সামনে এবং তার যে গ্রহণযোগ্যতা এখনো কমেনি, সেই পথেই বাংলা তথা ভারতবর্ষ এগিয়ে চলেছে। শিক্ষার ক্ষেত্রে তিনি যে পাশ্চাত্য এবং প্রাচ্যের মধ্যে মেলবন্ধন ঘটিয়েছেন, তার রূপকার হচ্ছেন রাজা রামমোহন রায়। ব্রিটিশ ভারতে তিনি ভারতকে মূল পথে চালিত করেছেন। ফলে আমরা বাঙালি হিসেবে যেমন গর্ববোধ করব, তেমনি গর্ববোধ করব একজন ভারতীয় হিসেবে, যিনি বিশ্বের দরবারে ভারতবর্ষের স্বচ্ছ ভাবমূর্তি তুলে ধরেছেন। আমরা তাকে জানি তিনি একজন রেনেসাঁস ম্যান, বাংলা তথা ভারতীয় রেনেসাঁসের একজন স্তম্ভ স্থপতি, যাকে আমরা পায়োনিয়ার বলতে পারি, যাকে আমরা ঋত্বিক বলতে পারি।
তিনি যুক্তিবাদী মানুষ ছিলেন, তিনি মানবতাবাদে বিশ্বাসী ছিলেন, আবার তিনি প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে সমন্বয় ঘটিয়েছেন শিক্ষাক্ষেত্রে, নানান সামাজিক কর্মকাণ্ডে। আমরা দেখেছি তিনি ছিলেন বহু ভাষাবিদ, বাংলা সংস্কৃত ছাড়াও মিশনারিদের জব্দ করার জন্য, তর্কে জব্দ করার জন্য তিনি হিব্রু ভাষা শিখেছিলেন। মুসলমান সংস্কৃতির প্রতি তার একটা শ্রদ্ধা ছিল, তিনি আরবি শিখেছিলেন। ফলে এই বহুভাষাবিদ হওয়ার সুবাদে তিনি বিভিন্ন সমাজের বিভিন্ন যে সূত্র, বিভিন্ন যে আচার অনুষ্ঠান সব দেখেছিলেন এবং তার মধ্যে একটা সমন্বয় সাধনের চেষ্টা করেছিলেন। তিনি একজন সমাজ সংস্কারক হিসেবে আমাদের কাছে চিহ্নিত। সতীদাহ প্রথার বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন এবং এর ফল আমরা দেখেছি যে সতীদাহ প্রথা রদ হয়েছিল। জুরির বিচার, সম্পত্তিতে স্ত্রীলোকের অধিকার এবং পাশ্চাত্য শিক্ষার সম্প্রসারণে তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তিনি সেই সময়ে ভেবেছিলেন যে পাশ্চাত্য শিক্ষা আমাদের ভারতবর্ষের মধ্যে আনা খুব জরুরি, যদি না আনা হয় তাহলে ভারতবর্ষ পিছিয়ে পড়বে। তাই তিনি পাশ্চাত্য শিক্ষার পক্ষে জোরালো সওয়াল করেছিলেন এবং তার পক্ষে জনমত গঠন করেছিলেন এবং তিনি প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষার মধ্যে মেলবন্ধন ঘটিয়েছিলেন, যে মেলবন্ধন একটা ব্যাপক রূপের আকার ধারণ করে এবং সেই পথেই আমরা এগিয়ে চলেছি এবং এখনো। তার যুক্তিবাদী চিন্তাধারা, তার মানবতাবাদ, মানবতাবাদী দৃষ্টিভঙ্গি আমাদের এখনো, আমরা তাদের দ্বারা প্রাণিত হচ্ছি। আজকে আজকের দিনে তার 250 জন্মের উপলক্ষে আমরা তাকে স্মরণ করছি, আমরা তার যে কর্মপদ্ধতি, আমরা তার যে চিন্তাধারা, সাহিত্য সৃষ্টিতে তিনি যে নজির সৃষ্টি করেছেন সেগুলো আমরা ফিরে ফিরে দেখছি, তার মূল্যায়ন ফিরে ফিরে অনুভব করছি এবং বর্তমান দিনে তার যে গ্রহণযোগ্যতা সেটা আমরা বারবার অনুভব করছি। তাই আধুনিক ভারত চেতনায় তাকে ইউরোপের জন ইউক্লিফের মতো মর্নিং স্টার অফ রিফরমেশন বলা যেতে পারে, অতি অবশ্যই তাকে ফাদার অফ মডার্ন ইন্ডিয়া বলা যেতে পারে। রবীন্দ্রনাথ সঠিক কথাই বলেছিলেন, কি রাজনীতি, কি বিদ্যা শিক্ষা, কি সমাজ, কি ভাষা, আধুনিক বঙ্গদেশে এমন কিছুই নাই রামমোহন রায় সহস্তে যার সূত্রপাত করিয়া যান নাই। রবীন্দ্রনাথের এ মূল্যায়ন সঠিক এবং তার এই মূল্যায়ন সামনে রেখে আমরা অগ্রসর হব। আমি আবার বলছি, মাননীয় উপাচার্য মহাশয়, মাননীয় নিবন্ধক মহাশয়, মাননীয় পরীক্ষা সময়ের নিয়ামক মহাশয়, যে সুর বেঁধে দিয়েছেন সেই সুরের পথ ধরেই এই আলোচনা অগ্রসর হবে এবং আমার বিশ্বাস প্রফেসর মহুয়া সরকার, তার মুখ দিয়ে আমরা অনেক কিছু শুনব, অনেক অজানা তথ্য উঠে আসবে আমাদের, আমরা সমৃদ্ধ হব। আমরা যারা অধ্যাপক কুল, আমরা যারা গবেষক ছাত্রছাত্রী সুধীবৃন্দ, তারা সবাই সমৃদ্ধ হব। ফলে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি, এই অনুষ্ঠানের শুভ সাফল্য কামনা করছি এবং পরবর্তীকালে এই লেকচার সিরিজ যাতে নির্দিষ্ট সময়ের ব্যবধানে নিয়মিত হয়
তাই ইতিহাস বিভাগের কাছে আমরা অনুরোধ রাখব এবং এই এই লেকচার সিরিজের মধ্য দিয়ে বেঁচে থাকবে প্রফেসর পার্থ দত্ত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার। স্যারকে অসংখ্য ধন্যবাদ তার অসাধারণ বক্তৃতার জন্য। সো বিফোর উই প্রসিড টু আওয়ার টেকনিক্যাল সেশন, আই উড রিকোয়েস্ট আওয়ার অনারেবল ভাইস চ্যান্সেলর স্যার জাস্ট টু ইনগ্রেট দ্য ওয়েবসাইট লঞ্চিং দ্য ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি জার্নাল, দ্য ই জার্নাল। স্যার আর ইউ গোয়িং টু শেয়ার ইট ইন দ্য স্ক্রিন? হ্যাঁ নন্দিতা, আই থিঙ্ক সো। হ্যাঁ শুভম, নন্দিতা ম্যাডাম একটু সিদ্ধার্থ বাবুকে বলুন, উনি মনে আছেন আমাদের সাথে, উনি একটু স্ক্রিনটা শেয়ার করবেন। সিদ্ধার্থ বাবু আপনি ইজ প্রেজেন্টিং ওকে স্যার স্যার ওভার টু ইউ স্যার। সো আই ইয়া ইজ এ প্রিভিলেজ ফর মি টু ইনগ্রেট দি ডিপার্টমেন্টাল ওয়েবসাইট টুডে নাইন সিটিজ। Thank you very much. Congratulations to all the faculty members and the students. Thank you, sir. Thank you. Thank you so much. Thank you, sir. Thank you so much. Thank you. Now I think it's time for us to proceed to the main and the technical session. We have been waiting for this session very, very eagerly for long. And just before I would hand over it to Professor Aurobindo Samanta sir, I would just like to introduce the speakers in just 2-3 words. So today we have Professor Moha Sarkar with us, amongst us. We are really, really fortunate to have you here, ma'am, with us. Professor Moha Sarkar, she's at present the professor of the Department of History, Jadavpur University, Kolkata, India. She's a former Pro Vice Chancellor, Administration and Academic of the University of Burdwan, West Bengal, India, and a former Dean, Faculty of Arts, Jadavpur University. She has also served as the head of the Department of History, Jadavpur University, twice, 1997 to 1999, 2008 to 2010. Presently, she's the senior most professor in the Faculty of Arts, Jadavpur University. In her long and illustrious career, spanning over 37 years, Professor Sarkar has taught at the Department of History of Jadavpur University, Ravindra Bharati University, and Shibpur Dinobandhu Institution College. She has held numerous prestigious academic positions over the years, like the coordinator of the UGC DSA SAP program of the Department of History, Jadavpur University. She has also been a member of various academic committees of Jadavpur over the years, as well as that of institutions like JNU, University of Calcutta, University of Burdwan, North Bengal, West Bengal State University, Vidyasagar University, Netaji Subhash Open University, Sidhu Kanhu University, Aliya University, Asiatic Society, Vidyasagar Center of Indological Studies, Poshim Bango Itihas Shamshad, and others. She has been a resource person and evaluator for the Union Public Service Commission, West Bengal College Service Commission, and the Public Service Commission of Jharkhand. Professor Sarkar is a recipient of several prestigious awards, like the Shikha Ratna awarded by the Government of West Bengal in 2017, and Shikha Ratna Puraskar by the India International Friendship Society, New Delhi, 2007. She has also received the UGC Junior Research Fellowship for her own doctoral research, 1982, and she is a gold medalist in both MA 1982 and BA 1978. She has received national scholarships for all these feats, and throughout her career, Professor Sarkar had presented papers in all the many various prestigious institutions, including Florence, Warsaw, Zurich, New York, London, Norwich, Sussex, Tokyo. So she has completed numerous research projects funded by the Indian National Science Academy, INSA, JU, RUSA, UGC, DSA, SAP, and Professor Sarkar has authored, edited, and co-edited several academic publications like Justice in a Gothic Edifice, Cologne, the Calcutta High and Colonial Rule in India, which was published by Kolkata former KLM in 1997, Women in History by Kolkata Progressive Publishers on 2003, Indian Vistas of Environment, New Delhi, 2007,
and a lot more, and numerous other articles in peer-reviewed journals and edited volumes. Her research interests are mainly in the fields of social and cultural history of modern India, with particular reference to Bengal life and thought in 19th century Bengal, judicial history of Bengal, environmental history and its method, historiography, crisis, politics. So here, including gender history. So hereby we welcome ma'am. Just we are really honored that today you are here with us. And I will just once more introduce our Professor Dr. Aravindo Samanta. We are also extremely, we do consider ourselves fortunate, as you have agreed to be with us, and that also in a rainy day today. It's raining from the morning. So sir is a former professor of history at the University of Burdwan. He's a prolific writer on the social history of epidemics, medicine and environment in colonial India. He is the author of Malarial Fever in Colonial Bengal, Social History of an Epidemic 2002, Living with Epidemics in Colonial Bengal 1818-1945, Prakritik Biporjoy o Manush 2003, Sahitya Itihash Kimba Itihasher Sahitya, Rog, Rogi, O Rastra, and many more. And sir had been a visiting professor in Zakir Hussain Center for Educational Studies, JNU, New Delhi in 2002, and as a visiting fellow at the Wellcome Trust Center for the History of Medicine at University College, London, UK, and Rockefeller Archive Center, New York, USA in 2011. So hereby, sir, it's a really, we are honored, and it's a very prestigious occasion for we are having two of you as our guest of honor today. So hereby, I would hand over the mic to you, sir, kindly. You kindly be there and start the session. Allow us to start the session. Thank you. Well, am I audible? Yes, sir. Absolutely. Yes, sir. You are. Very good evening to everybody. And thank you so much for introducing me to the audience in so many superlative terms. I would also like to thank the organizers for inviting me to share a session in which the speaker is knowledge scholar than Professor Moha Sarkar, who actually needs my introduction. I guess the theme of the webinar is extremely appropriate, for it is being organized in the memory of a person was an acclaimed historian himself, who initiated many things in the department. And Raja Ram Mohan Roy was also historically first or pioneer in so many respects. Now, Raja Ram Mohan Roy was surely the first modern Indian and an uncompromising rationalist who possessed extraordinary skill as a public intellectual, I would say, and a crusader for justice. His chief achievement was to create the first discursive public space in India, which occurred thanks to his acquired command over the English language. He crossed different cultures and civilization with the ease of a born internationalist, and one who also simultaneously popularized the pursuit of a scientific temper way ahead of other Indians. He was the first major Indian communicator in the English language who assumed a level of equality in his debates with the colonial rulers, while also strengthening the case of India's inherent plurality. He was the first visionary in India, in modern India, who spoke for the rights of women, strove for the spread of the best of Western education, highlighted the sufferings of peasants, and spoke against the oppression by rapacious officials of the ruling establishment. He was also among the earliest crusaders of the vernacular press and its freedom, and fought against discrimination
as on ground of race and religion. He was in fact the first modern Indian who spoke in the language of plurality and secularism. He was truly a maker of India, a maker of India as an idea, a reality, and a civilization that is wedded to the principle of multiculturalism. Now, with these few words, I would now request Professor Moha Sarkar to make her presentation. Professor Moha Sarkar. Mike, ma'am, your microphone. Hello, am I audible? Yes. Absolutely. Yes, I think yes, I'm yes, audible. A very good afternoon to all of you. Professor Dr. Deepak Kumar Kaur, Honorable Vice Chancellor, Sidhu Kanu Birsa University, Purulia, Dr. Nachiketa Bandyopadhyay, Registrar, SKBU, Purulia, Professor Dr. Naru Gopal Dev, Dean, Faculty of Arts of the same university, Dr. Shubal Chandra De, Controller of Examinations of Sidhu Kanu Birsa University, the faculty of the university, Professor Gautam Mukherjee, Dr. Gitoshri Singh, Dr. Nandita Bandyopadhyay, Dr. Naju Hasda, and Dr. Shubhankar De, and my respectable senior colleague, whom I know from a long period back for his scholarship and for his cordial behavior to junior colleagues like me, Professor Aurobindo Samanto, my favorite Aurobindo da. Today, in a rainy afternoon, I really remember late Professor Partho Dotto, and I offer my gratitude and acknowledgement to all of you for inviting me to this prestigious memorial lecture organized by Sidhu Kanu Birsa University, with whom also an institution with which I am attached for a long period. And I really respect the enterprise of this university under the leadership of an efficient and a great scholar, Professor Dr. Deepak Kumar Kaur. Now, I think much has been already said about Ram Mohan Rai, Raja Ram Mohan Rai, the father of modern India, the first man of the Bengal Renaissance. And from the title which I have suggested to the faculty, I will just address my students, and please pardon me to be bilingual for my students and obviously for a larger audience who had contacted me and who are willing to listen to the lecture. Vision of a symbiosis. Vision bolte bikha, symbiosis bolte tar bangla jodi amra kori etake bojhay onnanno jibita. So living of lives on the dependence of each other. Amra jodi Google er onubad kori, পারস্পরিক নির্ভরতার মধ্যে দিয়ে জীবনে সুষ্ঠু জীবন যাপন. Now, as my former colleagues all have referred to the multidimensional activities of Raja Ram Mohan Roy, let me just remark humbly that it is very difficult for me to sum up all the activities of Ram Mohan Roy in a lecture of say 45 minutes to 60 minutes. And it is very difficult for us also to present, you know, the entire historiography of Ram Mohan Roy. Though I must say that Ram, you know, much more has been written on
Ishwarchandra Vidyasagar, particularly since the recent years. And I strongly feel that more should be written on Raja Ram Mohan Roy. Raja Ram Mohan Roy er bohu mukhinota. Er kono ekti dik diye Raja Ram Mohan Roy er byakha kora jay na. Shobgulo miliye Raja Ram Mohan Roy ke amra pai. Early background er moddhe ami khub ekta jabo na, ektu khani bolbo ta holo, kintu Ram Mohan Roy er, if I think of the diverse traits of the personality, I find that Ram Mohan should be remembered for his from the early deliverances which had been delivered before me. I find that Ram Mohan should be remembered for his religion and religious reform, for his foundation of the Brahmo Samaj. He should be noted for his reforms in the field of education. He should be noted for his reforms against the practice of widow burning, or he should be remembered for his support towards the anti-sati law, the first debate on gender in modern India, the first debate. He should be remembered for his approaches towards property. And today I will particularly speak on gender and property in detail. And he should be remembered as a legal theorist. Ram Mohan was a legal theorist also, with his association with modern law and with his strong dissociation from morality. When he was speaking as a legal theorist, he is arguing according to the tenets of modern law. We'll go by that. And we know Ram Mohan as a prose writer, as the first Indian writing in English, as has been pointed out just a few minutes back, as the creator of a lucid style in Bengali prose writing, as an initiator of a few of the punctuations before Vidyasagar. And we can also speak about Ram Mohan Roy and his political arguments. Ram Mohan Roy as a champion of the freedom of the press. Ram Mohan Roy as an advocate of science, modern science. Last but not the least, we can also remark on the economic suggestions of Ram Mohan Roy. He in this particular field, he was following the classical economics, Adam Smith's Wealth of Nations, but he was more than that. And just to start my arguments, I will only choose a few of these, few from these various roles of Ram Mohan Roy to make my arguments precise. But I will just give a small historiography for the students only. And I will only say that even the critics of Ram Mohan Roy agree that this man's personality was something more than his period, and his works, even his critics had evaluated his works from his perspectives on gender, from his perspectives on religion, from his perspectives on education, and from his perspectives, his sympathy towards the peasants. Bohumukhi pratibhar odhikari Ram Mohan Roy, bohumukhi tar karjokrom, dharma, shikha, lingo boishommo, samaj sanskar, lingo boishongo, samaj sanskar, ainir praneta hishebe tar bhumika, আইনের বিশেষজ্ঞ হিসেবে তার ভূমিকা, সম্পত্তি সম্পর্কে তার ধারণা, আলাদা করে এটা আমি বললাম, রামমোহনের রাজনৈতিক ধারণা, বিজ্ঞান সম্পর্কে রামমোহনের ধারণা, তাছাড়াও আরো বলিনি তার সাংবাদিক হিসেবে রামমোহন, জার্নালিস্ট হিসেবে আমরা রামমোহন রায়কে পাচ্ছি, সাংবাদিক হিসেবে রামমোহনের যে ভূমিকা, এবং পরিশেষে আমরা বলতে পারি যে কৃষক
কে সম্পর্কেও রামমোহনের মতামত। তিনি যা বলছেন সেটি রামমোহনের সমালোচনা যারা করছেন তারাও কিন্তু এর মধ্যে থেকে অনেক ইতিবাচক যে বৈশিষ্ট্য সেটিকে সেগুলিকে গ্রহণ করছেন। সময়ের কারণে আমি সবগুলো টাচ করব না বা সব কথার মধ্যে ঢুকবো না। অনেকে আমার প্রাজ্ঞ গুণী ব্যক্তি বা প্রাজ্ঞ বক্তারা এর আগে অনেকটাই বলেছেন। আজকে যিনি চেয়ার করছেন তিনি খুব সুন্দর করে ছোট্ট করে রামমোহনের মূল যে মানে সারাংশটি আমাদের কাছে তুলে ধরেছেন। ফর কনভিনিয়েন্স আমি যেগুলো প্রয়োজন সেগুলো বলবো এবং ছাত্রদের জন্য ছোট্ট একটি হিস্টোরিওগ্রাফির কথা বলবো, কিন্তু আমি মনে করেছি আমি আগেও বললাম যে বিদ্যাসাগর মশাইকে নিয়ে যত কাজ হয়েছে সঙ্গত কারণেই কিছুদিন আগের ঘটনার জন্য, কিন্তু রামমোহন রায়কে নিয়ে আরো লেখার অবকাশ আছে এবং আমি যে বিষয়গুলি বললাম তার উপরে এক একটা অধ্যায় লেখা যায়। রামমোহনের কার্যক্রম সেই বিশেষ বিষয়ের উপর সাংবাদিক হিসেবে রামমোহন এবং যেভাবে তিনি ফ্রিডম অফ প্রেসের কথা বলছেন সেটা নিয়েও একটা আলাদা বক্তৃতা দেওয়া যায়। আই উইল স্টার্ট টুডেজ লেকচার, আমি আজকের যে লেকচার সেটা শুরু করব উইথ রেফারেন্স টু ওয়াই রামমোহন টুডে। আমি একটু নিজের মতো করে বলার চেষ্টা করছি যে কেন রামমোহন আজকে, কেন আমরা পড়ব, কেন বলছি আমি যে এটাকে এই যে কথাগুলো আলোচিত হয়েছে সেগুলি খুবই মূল্যবান কথা। আগে মাননীয় উপাচার্য যেটা বললেন যে তার যে ইনহেরেন্ট কন্ট্রাডিকশনের কথা খুব সূক্ষ্মভাবে উনি বললেন সুন্দরভাবে, যে একদিকে মনোথিজম আরেকদিকে স্টেট ইন্টারভেনশন, দুটোকেই উনি আনছেন কি করে, মেলাচ্ছেন কি করে, এই কি করে মেলাচ্ছেন সেই গল্পটা আজকে আমি করব। আর তার আগেই যদি কেউ যদি ঐতিহাসিকরা কারা লিখেছেন জানতে চাইলে ছেলে মেয়েরা পরে বলতে পারে, আমি সেটা খুব একটা এখানে আলোচনা করছি না। আই এম নট ডিসকাসিং ইন ডিটেইল অ্যাবাউট দি হিস্টোরিওগ্রাফি, উই নো দ্যাট রামমোহন ওয়ার্কস অ্যান্ড রামমোহন উই গেট রামমোহন রায়স অ্যানালিসিস ফ্রম হোস্ট অফ হিস্টোরিক্যাল রাইটিংস স্টার্টিং ফ্রম ইউনো the members of the Young Bengal, the contemporary members of the Young Bengal, to our Brijendranath Shil, to our Dilip Bishash, and to, I will particularly refer to V.C. Joshi edited book Ram Mohan Roy and the Process of Modernization in India, which was published in 1972 in his bicentenary of birth, where we get brilliant articles by Rajat Kantu Rai, Borun De, and Sumit Sarkar, who has further added this article in his critique of colonial India, the article named Ram Mohan Roy and the Break with the Past. And we get writers by European and American writers like Sophia Dobson Collett, Life and Letters of Ram Mohan Roy, and we also get Dilip Bishash, Ram Mohan Somikha. Aro onek lekhar kotha bola jay, ajostro lekha, jodi keu aro jante chan ami bolbo er moddhe ar bishobishod bhabe dhukchi na. Prothom je alochona ta korte chaichi seta holo the most important area or areas on which Ram Mohan shed light and which are becoming a pressing issue for India today. The most important area, I think, is one of secularism and heterodoxy. Ram Mohan Rayer sobcheye guruttopurno kajer kotha kotoguliki ami beche niye bolchi shobgulokei sobcheye guruttopurno bole byakha kora jay, kintu ami ajke boktritar proyojone bolchi secularism dharmonirpekkhota etikei ami sobcheye guruttopurno বিষয় বলছি আজকের ভারতবর্ষের প্রেক্ষিতে। রামমোহন অ্যাকচুয়ালি হ্যাড এক্সপ্রেসড আ সিরিয়াস কন্টেস্টেশন বিটুইন রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম অর অর্থোডক্সি অ্যান্ড সাপোর্টেড টলারেশন টু হেটারোডক্সি। সো হি ওয়াজ আ মনোথিস্ট, আমরা শুনেছি আগের গল্প সবটা মনে করেই বলছি যে তিনি একেশ্বরবাদে বিশ্বাসী, কিন্তু তার একটা ধর্ম সম্পর্কে একটা বহুমুখী চর্চা ছিল। বাবা বৈষ্ণব ঘরানার, মা শাক্ত,
এবং তান্ত্রিক ধর্মের সঙ্গেও তার যোগ ছিল, হরিহরানন্দ তীর্থ স্বামীর সঙ্গে তার নৈকট্য ছিল, যাই দিয়ে তিনি তন্ত্রবিদ্যার কথাও শিখেছিলেন এবং এই বহু ভাষায় চর্চা যার কথা আমার আগের বক্তারা বলেছেন, তার সঙ্গে ভ্রমণ পাটনা বেনারস তিব্বত ভুটান এই যে ভ্রমণ করে মানুষকে জানা, তার মাধ্যমে ধর্ম এবং সংস্কৃতিকে সর্বান্তকরণে বোঝা, এটি তার ছিল এবং তার ফলে হি বিকেম আ ক্রিটিক অফ রিলিজিয়াস ডগম্যাটিজম অ্যান্ড অফ কাস্টিস্ট পলিথিস্টিক হিন্দুইজম। উনি যে কোনো ধর্মীয় গোড়ামি বা পলিটিক্স যা পলিথিস্টিক যেটা পুতুল পূজা ভিত্তিক যে জাতিভেদ বিরোধিতা সম্পন্ন যে ধর্ম তার সমালোচনা শুরু করেন। অর্থাৎ যেটি আমার চেয়ার একটু আগেই বললেন যে ইউনিভার্সালিজম স্পিরিচুয়ালিটি এবং রিজন এই তিনটে, আমি তিনটের কথা যদি বলি ইউনিভার্সালিজম, তারপরে আমি পরের আরো আরো যে গুরুত্বপূর্ণ আরো একটি গুরুত্বপূর্ণ দিক যেটার কথা আমি বলবো বলে মনে করি, ইউনিভার্সালিজমের কথা বলছি, সার্বজনীনতা, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা এবং যুক্তি, এর বিরোধী কোনো তত্ত্বেরই তিনি বিরোধী ছিলেন। এই তিনটি হলো তার মূল তত্ত্ব। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠায় আত্মীয় সভার প্রতিষ্ঠার কথা হয়েছে, আমি আর তার মধ্যে যাব না। রামমোহন রায় তিনি কর্মসূত্রে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গেও যুক্ত ছিলেন, প্লাস ব্যবসা করতেন, তার পারিবারিকভাবে তিনি সম্পন্ন ছিলেন, তিনি তার বাবা বর্ধমানের রানীর দেওয়ান ছিলেন, এসব আমরা জানি, মোটামুটি সবাই জানি এখানে যারা আমরা শুনছি, এবং অনেকগুলি ভাষা তিনি জানতেন। কিন্তু আজকে পার্টিকুলারলি রামমোহন লাইফস অ্যান্ড ওয়ার্কস আর ইম্পর্টেন্ট, কেন? ফর দ্য পিপল অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড, আই থিঙ্ক দ্যাট হিজ ওয়ার্কস আর ইম্পর্টেন্ট ফর পিপল অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড, বিকজ ইউ নো অ্যালং উইথ দ্য প্রোগ্রেস অফ সিভিলাইজেশনস উই আর অলসো ফেসিং আ ভায়োলেন্ট পলিটিসাইজেশন অফ রিলিজিয়ন, ধর্মের এক ধরনের রাজনীতিকরণও হচ্ছে বর্তমানে। এই ধর্মের রাজনীতিকরণের জন্যেই তার সে তার বিরোধিতা করার জন্যেই আমাদের রামমোহনের ধর্মকে রামমোহনের দর্শনকেও বোঝা দরকার। এক্সাম্পল ইন ইন্ডিয়া ইজ দ্য কনসোলিডেশন অফ আ পলিটিসাইজ হিন্দুইজম অ্যান্ড দি এজেন্ট অফ এজেন্ডা অফ হিন্দুত্ব, অ্যান্ড ইফ ইউ ওয়ান্ট টু এসকেপ ফ্রম দি প্রিজন অফ any kind of chauvinistic nationalisms, you know, from any kind of claustrophobic communal identity politics, we have to return, we have to turn again to Ram Mohan Roy. অর্থাৎ যে কোনো ধর্মের ওই ধরনের রাজনীতিকরণ যেটা উনি করেননি কখনো, বা সাম্প্রদায়িক তত্ত্বের মাধ্যমে ধর্মকে চেনা যেটা উনি কখনো করেননি, এইগুলোকে যদি বা জাতীয়তাবাদকে এক ধরনের গোঁড়া অন্ধ ধারণার মধ্যে দিয়ে বোঝা, সেগুলো কিন্তু তিনি করেননি। সো দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট, আমি মনে করি সবচেয়ে বড় দিক বলতে পারি আমরা রামমোহন রায়ের। And I will also refer to the condition, the present day condition of women in the Indian situation and the international scene. Ami ortha dhormer dikhe keno Ram Mohaner kotha khub guruttopurno shetar kotha bolbo, ar meyeder bishoyo keno Ram Mohaner kotha ta khub guruttopurno, ajke keno amader Ram Mohan ekhono porte hobe, jante hobe, যে কথা আমাদের মাননীয় উপাচার্য বললেন সেটির কথা আমি ইতিহাসের একজন ছাত্রী হিসেবে মনে করছি। রামমোহন'স ওয়ার্কস হ্যাভ আ গ্রেট ডিল টু কন্ট্রিবিউট নাও, আমি মনে করি রামমোহনের এখন অনেক কিছু কন্ট্রিবিউট করার আছে এখনো,
because of the change, I would not say change, but continuities of problems regarding women, regarding patriarchy or male domination, in which had emerged in early colonial India, in the immediately pre-colonial India, I would argue, which had continued for ages in India, and which are continuing even today in a serious way. You know, reports of various governments and governmental inquiries and commissions regarding the status of women and girls, newer stories of male domination, reports of trafficking of women for sexual and other forms of labor, increasing reference to women's poverty. You know, these are issues which are being highlighted by all organizations, men and women alike. The National and State Women's Commissions are highlighting these issues again and again. So, আজকেও মেয়েদের যে দুর্দশা যেটা বলছি ছাত্রছাত্রীরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তাদের আমি হয়তো তাড়াতাড়ি বলা শুরু করার জন্য অ্যাড্রেস করিনি, কিন্তু তোমাদের জন্যই বলছি আজকে, যে আজ পর্যন্ত যে মেয়েদের প্রতি যে অত্যাচার, যে অন্যায়, যে পার্থক্য পৃথকীকরণ হয়, সেই সম্পর্কে ভাবতে গেলে আমাদের রামমোহন রায়ের কথাটা আবারও ভাবতে হবে। ইভেন টুডে families prefer sons. আজকেও ঠিকই আগের গল্প বলে আমরা বলি যে ছেলে জন্মালে শাঁখ বাজে, মেয়ে বা জন্মালে বাজে না। আজকেও কিন্তু আমরা যদি ভারতবর্ষের পরিবারগুলির কথা মনে রাখি, সান প্রেফারেন্স অ্যান্ড সেক্স সিলেকশন, অনেক রিপোর্ট আছে যেখানে মেয়েদের সংখ্যার কথা বলা যায়, ডিটেলে আমি এর মধ্যে যাব না। আজকেও আজকে আমি বলবো আরো বেশি হয়ে গেছে, বিকজ অফ গ্লোবাল লিবারালিজম অ্যান্ড আদার্স থিংস, থিং লাইক ডাউরি, অনগোয়িং ভায়োলেন্স এগেনস্ট উইমেন ইন দ্য স্ট্রিটস, আদার পাবলিক স্পেসেস। এবং সত্যি কথা বলতে কি, থিংস লাইক ইভ টিজিং, নেগলেক্ট অফ দি গার্ল চাইল্ড ফ্রম দ্য বিগিনিং, এইগুলো আমরা, এবং আজকেও যখন দেখা যায় সম্পত্তির অধিকারের ক্ষেত্রে বোনের যে ভাইটির অধিকার বেশি, তখনই আমার মনে হয় এই জেন্ডার ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদের রামমোহন রায় দিয়ে শুরু করতে হবে। ফলে সব কারণে আজকে উনি প্রাসঙ্গিক খুবই। আমি শেষে আবার আবার এই প্রাসঙ্গিকতার প্রশ্নটিতে আসব। উই নো দ্যাট রামমোহন রায় হ্যাড মেড অবভিয়াসলি, আই শ্যাল রেফার টু দি ট্র্যাডিশনালিস্ট মডার্নিস্ট কাইন্ড অফ আ থিং বাইনারিস, বাট রামমোহন ওয়াজ সামথিং মোর দ্যান দিস বাইনারিস। এই যে তিনি কতটা ঐতিহ্যের সমর্থক ছিলেন, কতটা আধুনিক ছিলেন, এ নিয়ে অনেক তর্ক আগে ঐতিহাসিকরা করেছেন, ব্রজেন্দ্রনাথ শীলমশাই থেকে আরম্ভ করে আমার মাস্টারমশাই অমিতাভ মুখার্জি, তার লেখাতেও আমরা রেফারেন্স পাই। এছাড়াও কিন্তু অবশ্যই বলবো যে রামমোহন রায়কে তার বাইরে গিয়ে আমাদের বোঝা দরকার। অবশ্যই ট্র্যাডিশনালিজম যেটা রামমোহন রায় সাপোর্ট করেছিলেন, তার সম্পর্কে উত্তর ঔপনিবেশিক যে স্কলাররা, পোস্ট কলোনিয়াল স্কলাররা, তারা এই সমস্ত ট্র্যাডিশনালিজমকেও এক ধরনের প্রাচ্যবাদী একটা নির্মাণ হিসেবে দেখারই চেষ্টা করেছিলেন। ব্যাখ্যা করার প্রয়োজন আমি বলে দেবো অবশ্যই, দ্যাট স্কলার্স হ্যাভ সিন হিজ ট্র্যাডিশনালিজম বাই দি ওরিয়েন্টালিস্ট, থ্রু দি ওরিয়েন্টালিস্ট গভর্নমেন্টালিটি অফ ব্রিটিশ কলোনিয়াল রুল, অ্যান্ড অবভিয়াসলি ফর দি পোস্ট কলোনিয়াল স্কলার্স লাইক কনসার্ন, হিজ কনসার্ন ফর society and women were all guided by concern for religion. Religion was the main hub of his argument. And obviously, post-colonial scholars are also arguing that in Ramamohan's ideas, Shruti became a mere site of the discourse between two groups of men,
one supporting it and the other not. I would just argue that his belief in individualism, reason, and obviously a kind of material spirituality, I refer to it as a kind of a material spirituality, made Ram Mohan something more than this criticism, beyond this criticism. অর্থাৎ এই কথা তো উত্তর উপনিবেশিক স্কলাররা বলছেন যে রামমোহনের চিন্তা ভাবনার মধ্যে এক ধরনের কম্প্রোমাইজ ছিল এবং যতই আমরা তাকে সমাজ সংস্কারক বা সাংবাদিক বা লেখক হিসেবে ভাবি, ফ্রিডম অফ দ্য প্রেসের কথা ভাবি, তিনি আসলে মূলত একজন পিতৃতান্ত্রিক এক ধরনের ঔপনিবেশিক যে রাষ্ট্র তার পক্ষে কথা বলছেন এবং তার যে বক্তব্য তার মধ্যে মেয়েরা প্রকৃতপক্ষে একটা দৃশ্যপট হয়ে যাচ্ছে, পুরুষতান্ত্রিক যে আলাপ আলোচনা তার ক্ষেত্রে মেয়েরা হয়ে যাচ্ছে কেবলমাত্র দৃশ্যপট। সেই প্রসঙ্গে আমি বলি যে রামমোহনের আলোচনার মধ্যে আধুনিকতম গবেষণা বা রামমোহন রায়ের নিজস্ব যে রচনা সেগুলি পড়লে দেখা যায় যে রামমোহনের ধারণার মধ্যে তার চেয়ে অনেক বেশি কিছু ছিল। শুধু পিতৃতন্ত্র বা শুধু মহিলাদের সাইট হিসেবে ধর্ম সম্পর্কে আলোচনা হচ্ছে দুই গোষ্ঠীর, এই দিয়ে রামমোহনকে বোঝানো যাবে না। মহিলা যেরকম আমরা একটা দৃশ্যপট পাই সেখানে মহিলারা আছেন কিন্তু মহিলারা কথা বলছেন না, মহিলারা কথা বলছেন না সে প্রসঙ্গে আমি পরে আসছি, কিন্তু এছাড়াও রামমোহনকে আরো বড় করে বুঝতে হবে, অন্যভাবেও বোঝা যায়। এই বড় করে আরো বড় করে বুঝতে গেলে 1803 সালে রামমোহন যে তুহফাতুল মুহাউদ্দিন যেটা লিখছেন ফার্সি ভাষায় আরবি ইন্ট্রোডাকশন দিয়ে, সমালোচকরা বলেন যে অনেকে বলেন যে তিনি হি হ্যাজ নেভার ট্রান্সলেটেড ইট, তিনি কখনো ট্রান্সলেট করেননি, অনেকে বলেন এই কথা। আসলে 1884 সালেই মুন্সি ওবায়দুল্লাহ ওটা ট্রান্সলেট করেছিলেন, ফলে রামমোহনের সময়ের কিছু পরেই তুহফাত নিয়ে আলোচনা কিন্তু ছিল, একেবারে ছিল না তা নয়, চতুর্দিকে। এই তুহফাতুল মুহাউদ্দিন লেখাটা দিয়ে আমি শুরু করবো। রামমোহন অনেক লিখেছেন, লেখার রেফারেন্স আমি দিয়ে দেবো, সব লেখাগুলি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করা যাবে না, ইটস নট পসিবল ফর মি টু গিভ আ ডিটেলস অফ অল দ্য ওয়ার্কস অফ রামমোহন রায়, লাইক মেনি আদার মডার্ন আর্লি মডার্ন পার্সোনালিটিস যাদেরকে অনেকে এক ধরনের কগনিটিভ রেভলিউশনের অন্তর্গত বলে মনে করছেন। এই চিন্তাবিদরা একসঙ্গে অনেক কাজ করেছিলেন, রামমোহন তার মানে কি বল অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত। এই কাজের মধ্যে 1772 থেকে 1833 এই কাজের মধ্যে তিনি লিখেছিলেন যা যে বিপুল পরিমাণে লেখা লিখেছিলেন সে কল্পনাই করা যায় না, ফলে সমস্ত লেখা আলাদা আলাদা করে আমি আলোচনা করতে পারবো না, আজকে সম্ভবই হবে না, একটা বইও বোধ হয় সেগুলোকে সব ব্যাখ্যা সম্ভব হয় না। আমি তুহফাতের আলোচনাটা বিশেষ করে করতে চাইছি, বিকজ তুহফাতুল মুহাউদ্দিন এর আগের বক্তাদের মধ্যে একজন বলেছেন কবিরের কথা, দাদু কথা, তুহফাতুল মুহাউদ্দিন আসলে এক ধরনের ইট বিলংস আই উড আর্গিউ টু আ লস্ট কালচারাল পিরিয়ড অফ বেঙ্গল, মানে বাংলার এক ধরনের কালচারাল একটা একটা সময়, একটা এক ধরনের মানে ইন্টেলেকচুয়াল একটা টাইম, যেটাকে রামমোহনের এই যে পরিক্রমা তার মধ্যে দিয়ে ধরা যায়। আমি দেখি যে 1900 শতকের বাংলায় রামমোহন ছাড়া এর পরে আর কাউকে দিয়ে আমি সেটাকে ঠিক সেইভাবে ধরতে পারি না। কি সেই পরিক্রমা? যখন আরবি ফার্সি মিশ্রিত বৌদ্ধিক চর্চা তখনও কন্টিনিউড ছিল, অব্যাহত ছিল। তুহফাতের কথা কেন বলছি, ওয়াই আই এম রেফারিং টু তুহফাত, তুহফাতুল মুহাউদ্দিন, এই ফার্সি গ্রন্থ যেটা রামমোহন রচনা করেছিলেন, তখনও তিনি কলকাতায় আসেননি, এবং এই রচনার ব্যাখ্যা প্রমাণিত করে দেয় যে হি ওয়াজ মোর দ্যান আ রেনেসাঁস ম্যান অফ ইউরোপ। এবং এখানেই ঐতিহ্য বলতে আবার শুধু উপনিষদের ঐতিহ্যের বাইরে এক রামমোহনকে আমরা দেখতে পাই, ইসলামিক রামমোহন,
যিনি হিন্দু কলেজ থেকে সরে দাঁড়িয়েছিলেন, হাইডিস্ট বলছেন যে কারণ কনজারভেটিভ যারা ছিল সমাজে তারা মনে করতো রামমোহন তো আসলে মুসলমানই। অ্যাডাম তার রিপোর্টে লিখছেন যে কনজারভেটিভ রামমোহনকে ডিসলাইক করতেন বিকজ হি ইউজ টু টেক অল দ্য ফরবিডেন ফুড লাইক অ্যান অ্যাভারেজ মুসলিম, মুসলমানের মতন খাবার দাবার ছিল তার, ফলে তিনি কনজারভেটিভদের সঙ্গে একত্রে হিন্দু কলেজ করতে পারবেন না, হিন্দু স্কুল করতে পারবেন না প্রতিষ্ঠা। রামমোহন নিজেই সরে দাঁড়িয়েছিলেন, যদিও ওয়েস্টার্ন এডুকেশনের জন্য স্কুল তৈরির প্রচেষ্টায় তিনি সবসময় অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। তো তুহফাতুল মহউদ্দিন ওয়াজ অ্যাকচুয়ালি রামমোহনের এই লস্ট কালচারাল পিরিয়ডটাকে মনে করিয়ে দেয়। আর সাংবাদিক হিসেবে তার ভূমিকার কথা আলাদা করে বলতে পারি, বাট আই মাস্ট রেফার টু দি জার্নাল মিরাটুল আকবর, যেটাও আর এখন পাই না আমরা। এই জার্নাল এইগুলোই আমাদের মনে করিয়ে দেয় যে রামমোহন ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজ বা অন্যান্য হিন্দু থিওলজিক্যাল লিটারেচারের আগেই এই ধরনের কোনো পার্টিকুলারিস্ট থিঙ্কিং এর, যে কোনো পার্টিকুলারিস্ট থিঙ্কিং বা সেক্টারিয়ানিজম যাকে আমরা বলি ক্ষুদ্র ভাবে বললে বোঝায় সাম্প্রদায়িকতা, অনুদার নীতি, তার বিরুদ্ধে কথা বলা শুরু করেন। অর্থাৎ মধ্যযুগের যে এক ধরনের সমন্বয় যে একটা ধর্ম ছিল, সমন্বয় সংস্কৃতি যেটা ছিল, সেই সমন্বয় সংস্কৃতির মধ্যে আমরা অনেক ইসলামিক ট্র্যাডিশনকে পাই। মুতাজালি ট্র্যাডিশনের কথা হিস্টোরিয়ানসরা বলছেন, সেভেন সেঞ্চুরি এডি থেকে যেটাকে আমরা পাই, সিক্সটিন সেঞ্চুরিতে যেটাকে আমরা সুলিকুলের মধ্যে পাই, এই সুলিকুলের ট্র্যাডিশন বা মুতাজালি ট্র্যাডিশন বা এই সমন্বয়ের ট্র্যাডিশনের মধ্যে দিয়ে মানে ভারতীয় তথা বাঙালি বাঙালি বুদ্ধিজীবীও সব স্থানের ভারতবর্ষের বুদ্ধিজীবীরাই কবির, নানক, চৈতন্য তারা এর মধ্যে পড়েন, তারা রিচুয়ালিজমকে রিজেক্ট করছেন, সুপারস্টিশনকে রিজেক্ট করছেন এবং ইন্ডিভিজুয়াল উইল কে গুরুত্ব দিচ্ছেন বা সোসাইটির সকলের কথা ভেবে যেটা ভালো হয় তার সম্পর্কে বলছেন। সেই রিফর্ম ফিলসফি রামমোহনের প্রথম বই তুহফাতুল মহউদ্দিনের মধ্যে আমরা পাই। এবং তুহফাতে উনি, আমি যদি ইংরেজি ট্রান্সলেশনটা দেখি ওবায়দুল্লাহর, উনি বলছেন যে ডিফারেন্ট ক্রিডস কনসিস্টিং অফ ডক্ট্রিনস অফ রিলিজিয়ান অ্যান্ড প্রিসেপ্টস অফ হারাম শুড বি ডিফারেন্সিয়েটেড ফ্রম হালাল। হারাম মানে যেটা ফরবিডেন, তার সেটাকে অবশ্যই পৃথকীকরণ করতে হবে হালালের থেকে, হালাল মানে যেটা লিগাল। তুহফাতুল মহউদ্দিনের উনি লিখছেন, দেয়ার ইজ এ ভাস্ট ডিফারেন্স বিটুইন নেচার অ্যান্ড হ্যাবিট, প্রকৃতি এবং হ্যাবিটের মধ্যে অনেক ডিফারেন্স আছে, হ্যাবিটটা অনেকটা আর্টিফিশিয়ালি ক্রিয়েটেড। আমি যদি বর্তমানের উত্তর ঔপনিবেশিক ধারণার মধ্যে দিয়ে বলি, ক্রিয়েটেড বাই পাওয়ার, নেচার কিন্তু তা নয়। বিইং ইজ লাইক এ টেন্ডেন্সি, বিইং ইজ লাইক এ টেন্ডেন্সি দ্যাট টার্ন জেনারেলি টুয়ার্ডস ওয়ান ইটার্নাল বিইং, অ্যান্ড ইট ইজ এ টেন্ডেন্সি ইন হিউম্যান বিইংস অ্যান্ড ইজ কমন টু অল ইন্ডিভিজুয়ালস অফ ম্যানকাইন্ড ইকুয়ালি। অর্থাৎ এই জীবনের অস্তিত্বটা সমস্ত মানুষের কাছে সমান, তার থেকেই ওনার একেশ্বরবাদের চিন্তাভাবনা আসছে। সো দিস ট্র্যাডিশন অফ পার্সো আরবিক ফিলান্থ্রফি অ্যান্ড দিস ট্র্যাডিশন অফ আ হাই ডিগ্রি অফ ইউনিভার্সালিজম, দিস ট্র্যাডিশন অফ লজিক্যাল ডিডাকশন আর রিজনিং ইন্ডিউস রামমোহন টু রাইট তুহফাত। এই লেখাটার মধ্যে আমরা দেখি যে র্যাশনাল, মরাল, স্পিরিচুয়াল গ্রাউন্ড কি থাকবে পার্সোনাল ইম্প্রুভমেন্টের জন্য, সেটা উনি আলোচনা করছেন। ব্যক্তিগত ইম্প্রুভমেন্টের জন্য কি গ্রাউন্ড থাকবে সেটা উনি আলোচনা করছেন। কোথাও কোথাও হয়তো একটু
তোফাতে একটু মানে রামমোহন রায়কে মনে হচ্ছে যে একটু বেশি হয়তো একটু বিদ্রোহী ছিলেন, একটু অ্যাগ্রেসিভ দেখিয়েছে, পরে যেটা ওনার অনেক বেশি টেম্পার্ড হয়ে যাচ্ছে পরের লেখাগুলোর মধ্যে। যদিও খ্রিস্ট ধর্মের ট্রিনিটিকে তিনি আক্রমণ করেছিলেন, এবং যদিও পরে নানানভাবে ধর্মের ব্যাখ্যা করার সময় তার প্রতিবাদ বা বিরোধী ব্যাপারটা ছিল না, কিন্তু সবচেয়ে বড় তুহফতের আলোচনার বিষয়টি হলো ওয়ান ইজ নেসেসারি, দ্য আইডিয়া অফ দ্য ওয়ান ইজ নেসেসারি ফর দ্য ইকুয়ালিটি অফ দ্য মেনি, আইডিয়া অফ দ্য ওয়ান ইজ নেসেসারি ফর দ্য ইকুয়ালিটি অফ দ্য মেনি। এটা আমার ভীষণ গুরুত্বপূর্ণ বলে আজকে আজকের জগতে মনে হয়, আজকের পৃথিবীতেও মনে হয় যে সকলের সমান অধিকারের জন্যেই একের ধারণা দরকার। এবং এই যে ধারণাটা রামমোহনের পরবর্তীকালে আমরা দেখেছি যে যখন উনি ওয়েস্টার্ন ফিলোসফি পড়ছেন, কি এক্স্যাক্টলি ওনার পাঠের মধ্যে ছিল আমরা জানি না, তবে মন্টেস্কিউ তো পড়ছেন, সেপারেশন অফ পাওয়ার্স এর কথা বলছেন, এবং অবশ্যই ইমানুয়েল কান্টের কথা আমি বলবো। কান্টের যে দুই ধরনের যুক্তি, একটি অনুভূত যুক্তি আর একটি প্র্যাকটিক্যাল যুক্তি, সোশ্যালি প্র্যাকটিক্যাল যুক্তি, রামমোহনের যে ধারণা, যুক্তির যে ধারণা, একেবারে তার সঙ্গে মিলে যাচ্ছে। ওয়ান ইজ গাইডেড বাই ইন্টুইশন অ্যান্ড আদার ইজ সোশ্যালি প্র্যাকটিক্যাল রিজনিং, মানে দু ধরনের যুক্তি হতে পারে, যুক্তি তো অবশ্যই। অর্থাৎ পরে যখন কলকাতায় এসে তিনি উপনিষদের ব্যাখ্যা করছেন, উপনিষদের ট্রান্সলেশন করছেন, সেই কাজগুলোর কথা আমি বলছি, তখন কিন্তু তিনি দু ধরনের যুক্তির কথাতেই থেকে সরে যাচ্ছেন না। উনি তুহফতের কথা পড়ে আর কিছু লিখছেন না ঠিকই, কিন্তু এই দু ধরনের যুক্তি থেকে তিনি সরে যাচ্ছেন না। একটা হলো এক ধরনের যে প্রতিটি মানুষের, মানুষ হ্যাজ অ্যান ইন্টুইশন ফর সামথিং ইউনিভার্সাল অ্যান্ড ইনডিভিজিবল, প্রত্যেকটা লোকের মধ্যে এক ধরনের ইন্টুইশন থাকে, এক ধরনের অনুভূত যুক্তি থাকে যেটা সার্বজনীন এবং যেটাকে ওইভাবে ভাগ করা যায় না। এবং তার সঙ্গে সঙ্গে রামমোহন বারবার করে বলছেন দ্য হিউম্যান মাইন্ড হ্যাজ দ্য ক্যাপাসিটি অফ সোশ্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল রিজন, অর্থাৎ মানুষের সোশ্যাল এবং প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল রিজনিং এরও কিন্তু ক্যাপাসিটি আছে। এইখানেই রামমোহন কিন্তু অন্যান্য মানে কি বলবো, হিন্দু শাস্ত্রকার যারা ছিলেন তাদের থেকে পৃথক। এই প্রসঙ্গে বলি, হি নেভার থট দ্যাট হি ওয়াজ অ্যাকচুয়ালি ফাউন্ডিং এ নিউ রিলিজিয়ন, তিনি নিজে কখনো বলেননি যে তিনি নতুন ধর্ম প্রতিষ্ঠা করছেন, কখনোই বলেননি। তিনি বারবারই চেষ্টা করেছিলেন হি যে এক ধরনের বিকল্প দিতে। অ্যাকচুয়ালি এর মধ্যে অনেক ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছিল, রামমোহনের আগে থেকেই তৈরি হয়েছিল, ছিল সমাজে। ইফ আই রেফার টু দি নিউমারাস ইউনো সেক্টস অ্যান্ড ইউনো লোয়ার কাস্ট অফ বেঙ্গল, এটা আমি বলি, খুব ইন্টারেস্টিং লাগে আমার কাছে, তাই জন্য আমি এটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, সকলের সঙ্গে, যে রামমোহনের সমসাময়িক লালন ফকির, আবার রামমোহনের সমসাময়িক সিয়ারুল মুতাখারিনের লেখক। লালন ফকির বা খুশি বিশ্বাসী, স্পষ্টদায়ক, এই যে প্রান্তিক যে বাউল ফকির যে কাল্ট ছিল বাংলার, তারাও কিন্তু জাতি বিরোধিতা করেছেন, একই ধর্মের কথা বলেছেন, এবং তাদের এক ধরনের সার্বজনীন এক ধরনের মানব প্রেম তাদের ধর্মের মধ্যে ছিল। কিন্তু মুশকিল হয়ে গেছিল যে এই ধর্ম যারা পালন করতেন, খুশি বিশ্বাসী, লালন ফকির বা বলরাম হাড়ি, যাদের কথা পার্থ চট্টোপাধ্যায় পরে লিখেছেন, এদের এরা কিন্তু জাতিভেদের বিরোধিতা করেন, এরা এরা সর্বধর্ম সমন্বয়ের কথা তাদের ল্যাঙ্গুয়েজে বলেন। কিন্তু সবচেয়ে মুশকিল হয়েছিল যে এরা নিজেরা মেন স্ট্রিমে বিলং করতেন না, এরা অত্যন্ত দরিদ্র ছিলেন, এবং এরা বেশিরভাগই নিম্ন জাতি, যেটা বললাম একেবারে অন্তজ এবং গ্রামের প্রান্তে বসবাসকারী, ফলে এবং তারা এই যে আধুনিকতার যে মূল যেটা ধ্বজাধারী সেটা হলো লেখা, লেখনি, এরা কিন্তু লেখার, লেখা যে শাস্ত্র এটি আমাদের এনলাইটেনমেন্টের আলোক প্রাপ্তির, এটা আমাদের একটা ইতিবাচক দিক। তার আগে পর্যন্ত ভারতবর্ষে মৌখিকভাবে চর্চা, মৌখিকভাবে সমন্বয়ের কথা অনেকেই বলেছেন। আমি রামমোহনের সমসাময়িক যাদের কথা বলছি, গ্রামে যারা আছেন, বাট বেঙ্গল হ্যাড টু ওয়েট ফর আ রামমোহন রয়,
to bring serious changes in the intellectual field. Bangla is kintu Rammohon Roy er proyojon chilo aro ekta karon chilo e lalon ittadira tara tader darshan ke oneke samannoyi darshan ke bangali tatha buddhijibi grohon korte parleo tader dehotatter je mul dharona sheti chilo khubi shandho bhashar moton sheti gopon ebong she tar shonge sahomat hoyni krishijibi bangla she bishoy ami ekhane bolchi na detail e kintu e bishoye ami onnotro bolechi ebong likhechi রামমোহন রায়ের কিন্তু মধ্যে সেই বুদ্ধিজীবীকে পাওয়া গেল যিনি এক ধরনের আত্মিক একটা যে দর্শন, যেটা অনুভূত দর্শন, যেখানে মানুষ অন্য মানুষের সঙ্গে সত্যি আলাদা হতে পারে না, কারণ জীবনের তো আলটিমেট কথা হলো লাইফ এবং ডেথ, মাঝখানে পিরিয়ডটা নলেজ, সেখানে আলাদা করতে মানুষ নিজেকে নিজে সবসময় পারে না। আরেকটা হলো সোশ্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল রিজন, সেই সোশ্যাল এবং প্র্যাকটিক্যাল রিজনটাও কিন্তু এক ধরনের মানে কি বলবো জীবন মুখী এক ধরনের দর্শন। এবং সেইখানে আমি রামমোহনের মধ্যে নিজের কাজের মধ্যে কোনো কন্ট্রাডিকশন পাই না। যে মানুষ একেশ্বরবাদের কথা বলছেন সে মানুষই মেয়েদের কথাও ভাবছেন, অবভিয়াসলি সেই মানুষই আবার লজিক্যালি মেয়েদের কথাও ভাবছেন, কারণ উপনিষদের চর্চা করেছেন, উপনিষদের বাংলা অনুবাদ করেছেন তিনি অনেক, কি করেছেন তার চেয়েও আমি ব্যাখ্যা করারই চেষ্টা করছি, কারণ কি করেছেন অনেকে বলেছেন, আরো কেউ জানতে চাইলে আমি বলতে পারি। কিন্তু উনি মায়ার যে তত্ত্ব তার থেকে সরে গিয়েছিলেন, অর্থাৎ এক্সট্রিম মনিজম যাকে বলি আমরা, চূড়ান্ত মায়াবাদ হিন্দু দর্শনে যে বৈশিষ্ট্যটা ছিল সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়ে একেবারে জীবনমুখী এক ধরনের ধর্ম ও দর্শনের কথা বলছেন, যেটাকে আমরা বলতে পারি, যেটা উনি পাচ্ছেন ইনিশিয়ালি ফ্রম দি অ্যারাবিক ভার্সন অফ অ্যারিস্টটলস লজিক। মানে প্রথমে আমরা যদি মনে করি যে ত্রয়োদশ চতুর্দশ শতকের পৃথিবীতে এটা সম্ভবপর হয়েছিল, কারা কারা আরবি ভার্সন করছিলেন সেটা নিয়ে আরো লেখাপড়া করা যায়, কিন্তু এর ফলে রামমোহনের দর্শনেরও এক ধরনের সোশ্যাল ভিশন তৈরি হয়েছিল। আমি জানি না খুব কঠিন লাগছে কিনা ছেলে মেয়েদের বুঝতে ব্যাপারটা, কিন্তু আমি চাইছিলাম, এরপরে আমি সতীর কথায় আসবো, দর্শনের যে সামাজিক একটা সোশ্যাল ভিশন তৈরি হয় এবং এই দর্শনের যে এক ধরনের সিম্বায়োসিস, যে দর্শনের মধ্যে সমস্ত মানুষের মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখার যে প্রবণতা, সেইখান থেকেই তিনি এই ধারণায় আসছেন যে এভরি সোসাইটি ইজ কম্পোজড অফ ফ্রি অ্যান্ড ইকুয়াল ইন্ডিভিজুয়ালস, not only with that with respect to property but that of mental capacity, prottek manusher e shoman khomota ache shudhu property er khetre noy mental capacity er khetreo somosto manusher shoman khomota ache, and a valid social action meant a difference between free will and choice, অর্থাৎ ফ্রি উইল মানুষ মুক্তভাবে যা চায় সেটার সঙ্গে চয়েস, তোমাকে বাধ্যতামূলক ভাবে যেটা চাইতে হচ্ছে তার মধ্যে তফাত আছে। এবং উনি বারবার করে সমকালীন ওনার নিজের সমাজকে সমালোচনা করছেন, নিজের ধর্মকে সমালোচনা করছেন অ্যাজ সুপারস্টিশিয়াস রিচুয়ালিস্টিক পলিথিস্টিক উইচ আর অপ্রেসিভ অ্যান্ড ক্রুয়েল ফর দ্য সোসাইটি। ধর্মকে উনি সমাজের বাইরে নিয়ে আলোচনা করছেন না, নিজের ধর্মকেই উনি সমালোচনা করছেন, কুসংস্কারপূর্ণ অন্ধ অনুষ্ঠান দিয়ে ভর্তি, বহু দেব দেবীর দ্বারা অধ্যুষিত এবং অপ্রেসিভ শোষণমূলক এবং নিষ্ঠুর একটা সোসাইটি। উনি লিখছেন যে ইট ইজ দি রেজাল্ট অফ আ লং অ্যান্ড হিস্টোরিক্যাল এরার ইন ফর্মস অফ থিঙ্কিং অ্যান্ড প্র্যাকটিসেস, অনেক ভুল মানুষ করেছে, হিস্টোরিক্যাল এরার করেছে ব্রাহ্মণ্য ধর্ম, ফলে থিঙ্কিং এবং প্র্যাকটিসের মধ্যে এই তফাতটা হয়ে গেছে। এবং এর ফলে উনি মনে করছেন যে দ্য সোসাইটি ইজ সাঙ্ক ইন দি ন্যারোনেস অফ দি পার্টিকুলার অর দি লোকাল, মানে এক ধরনের ক্ষুদ্র মানে ইমিডিয়েট লাভ, তাৎক্ষণিক যে লাভ তার জন্য সমাজ তৈরি হয়ে যাচ্ছে, যে সমাজের বিরোধিতা করার জন্যেই তিনি
ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করছেন। আমি আর খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করছি, আসলে আমাকে মানে এক ঘন্টার বক্তৃতা বলেছিল তৈরি করতে, আস্তে আস্তে বলছিলাম। যাই হোক, এবারে সতীর কথা আমি যেটা বললাম যে সতীর ব্যাপারটা বলি, বলে আরো কতগুলো বিশেষ কথা বলার ইচ্ছে আছে। সতীর ব্যাপারে রামমোহন রায় কিন্তু মানে উনি যে প্রথম বলছেন তা না, একটা কথা মনে রাখতে হবে যে ব্যাপটিস্ট মিশনারিরা যেখানে আছেন মানে সেইখানে ছাড়া অন্য যেসব এরা ছিলেন, সাহেবরা এসেছিলেন, বণিকরা, তাদের জায়গাগুলোতে সমস্ত কিন্তু বাংলাতে সতী বন্ধ হয়ে গেছিল, সতী হওয়া বন্ধ হয়ে গেছিল রামমোহন আসার আগে। হ্যাঁ, কিন্তু রামমোহন যেটা করেছিলেন, আমি একটুখানি আর্গুমেন্টটা করব যে মানে তিন ভাবে উনি চেষ্টা করেছিলেন সতীদাহ বন্ধ করার। সমস্তগুলো আধুনিক পদ্ধতি, হি ডেভেলপড অল দ্য মডার্ন মিন্স টু প্রহিবিট সতী। সতীর সংখ্যা বললে সরকারি রিপোর্ট অনুযায়ী প্রতি বছর রার বাংলাতেই শুধু 900 জন করে সতী হতেন, জীবন্ত মারা হতো ধরে। ছেলে মেয়েরা জানে সব, আমি ডিটেলে আর এর মধ্যে যাচ্ছি না, কিন্তু কি কি করছেন উনি? প্রথমত তো পিটিশন করছেন, তার যে শাসক বা রাষ্ট্রযন্ত্রের সঙ্গে তার যে নৈকট্য আছে তার তার সুযোগ তিনি নিয়ে গ্রহণ করে মেয়েদের পক্ষে পিটিশন করছেন। দ্বিতীয়ত তিনি কাউন্টার মানে সিগনেচার ক্যাম্পেইন করছেন এখনকার মতন, এবং অবশ্যই তিনি বুঝেছিলেন যে এই শাস্ত্রের দোহাই না দিয়ে কোনো উপায় নেই, সেটা বিদ্যাসাগর বুঝেছিলেন, তার অনেক আগে রামমোহন বুঝেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে মনে রাখা যে তার আগেই পার্সোনাল ল যেটা দেশের, সেটা কিন্তু শাস্ত্রের উপর ভিত্তি করেই তৈরি হয়েছিল, এবং একজন লিগাল থিওরিস্ট হিসেবে তিনি পার্সোনাল লতে রেফার না করে কি করে যাবেন? এবং পার্সোনাল লকে লর এগেনস্টে বলবেন বলেই তিনি মনু সংহিতাকে নিয়ে আসছেন এবং বলছেন যে একমাত্র ঋগ্বেদের যে ব্যাখ্যা সেটাই সতীর একমাত্র ব্যাখ্যা নন, এবং উনি বারবার করে বলছেন যে মনু চেস্ট উইডো, মানে বৈধব্যর কথা মনু বলছেন যে বিধবারাও বিধবাদের প্রয়োজন আছে, এবং বিধবাদের বিশেষ করে সন্তান পালন এবং সংসার লালন করার জন্য প্রয়োজন আছে। এবং সবচেয়ে মানে যে আধুনিক বিষয়টি রামমোহন গ্রহণ করেছেন, যুক্তি দিয়ে তার তত্ত্বকে সাজাচ্ছেন, শুধু তিনি শাস্ত্রের রেফারেন্স দিচ্ছেন না। And I would also refer to the ways jebhabe uni jukti take sajacchen ebong jebhabe shotir bornona rammohoner lekhate pacchi tar birodhi pokkho jake netritto dicchen kashinath tarkobagisher moto manushra tara pacchei na rammohoner shonge tara jukti ta here jacche rammohon porishkar kore likhchen je according to the strictures the widow should walk into the flames রামমোহনের লেখাতেই আমরা প্রথমে পরিষ্কার করে ব্যাখ্যা পেলাম যে হ্যাঁ ঠিক আছে, শাস্ত্রে আছে যে বিধবা নিজে হেঁটে আগুনের মধ্যে যাবে, কিন্তু বর্তমানে আমরা কি দেখি যে বিধবাকে বেঁধে তাকে হাত পা বেঁধে তাকে অচৈতন্য করে ইনটক্সিকেটেড করে তাকে হাজবেন্ডের বডির সঙ্গে বেঁধে দেওয়া হয় আগুনের মধ্যে, বাধ্যতামূলকভাবে তার তার দেহের উপরে কাঠ চাপিয়ে দেওয়া হয়। প্র্যাকটিক্যাল মডার্ন রামমোহন এইভাবে ব্যাখ্যা করছেন, কাঠ চাপিয়ে দেওয়া হয় এবং তাকে বাধ্যতামূলকভাবে তার যাতে চিৎকার না শোনা যায় তার জন্য হার ক্রাইস ফর হেল্প অ্যান্ড স্ট্রাগলস টু এস্কেপ আর আনসিন অ্যান্ড আনহার্ড বিহাইন্ড ডেন্স স্মোক অ্যান্ড লাউড নয়েজ, খোল সংকীর্তন ইত্যাদি বাজানো হয় কারণ যাতে না তার আওয়াজ শোনা যায়। এই কথাগুলো আমরা সবাই পড়াতে গিয়েও বলি, অনেকে পড়েও, কিন্তু জেনেছি কোথা থেকে? ফ্রম রামমোহন রায়। তিনি এই আধুনিক ব্যাখ্যা দিচ্ছেন, আধুনিক যুক্তি দিচ্ছেন, মেয়ের সত্যিকারের অবস্থা কিরকম, এবং এই যুক্তি দিয়ে তিনি লিখছেন দিস ইজ নট দ্য ট্রু ইমোলেশন, দিস ইজ ওম্যান মার্ডার, এটা আসলে মার্ডার, এটা খুন করা হচ্ছে মেয়েদেরকে। এবং এটা সত্যি কথাই যে যদিও পোস্ট কলোনিয়াল স্কলার্সরা অনেক বলছেন রামমোহনকে সমালোচনা করছেন এখানে, কিন্তু কাশীনাথের যুক্তি কি যে হাত পা বেঁধে দেওয়া হতো কারণ যাতে হাত পা বেঁধে মেয়েরা সোজা স্বর্গে যেতে পারে? রামমোহন যেখানে দেখাচ্ছেন যে যে কিভাবে কন্ট্রাডিকশন, দুটো ফর্ম অফ বার্নিং, আগে যেভাবে মেয়ে আত্মত্যাগ করতো আর আর 19 শতকে মেয়ে কিভাবে তাকে জোর করে মারা হচ্ছে সেটা রামমোহন পরিষ্কার দেখিয়ে দিচ্ছেন। এবং এই প্রসঙ্গে আমি অবশ্যই
অনেকেই যুক্তি যেটা দিচ্ছেন যে জেন্ডার কিন্তু সবসময় ইউ হ্যাভ টু ডিসকাস ইট ফ্রম দি পার্সপেক্টিভ অফ সোশ্যাল কালচারাল অ্যান্ড আইডিওলজিক্যাল কম্পালশনস। স্ট্যান্ড অ্যালোন হিসেবে জেন্ডারকে নিয়ে আলোচনা করা তো মানে হয় না। এনভায়রনমেন্টাল সায়েন্সও যেরকম আমরা সবসময় সোশ্যাল কালচারাল আইডিওলজিক্যাল ফ্রেমস এর মধ্যে জিজ্ঞেস করি, তেমনিভাবে জেন্ডারকেও তো আমরা অবভিয়াসলি সেই কম্পালশন তার মধ্যেই আমাদের জেন্ডারকে নিয়েও আলোচনা করতে হবে। আর রামমোহন কিন্তু সেখানেই থেমে গেলেন না, রামমোহন কি বললেন, একটা বিকল্পের কথাও বলছেন, এটাও ভীষণ ইম্পর্টেন্ট আমাদের কাছে। এবং এই বিকল্পের কথা বলতে গিয়ে উনি কিন্তু খুব ইন্টারেস্টিংলি নলেজ সিকিং এর কথা বলছেন, সেক্রেট নলেজ এর কথা বলছেন। এবং এই নলেজ সিকিং এর ক্ষেত্রে উনি কিন্তু কোথাও বলছেন না যে এটা শুধুমাত্র মেয়েদের জন্য, বারবার করে উনি বলছেন যে এই নলেজ সিকিংটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনের জন্যই দরকার। উইজডম, উইজডম দিয়ে মানুষ এই মানে কি বলবো ব্যবহারিক জীবনের যে ক্রুয়েলটি, যে অপ্রেশন, তার থেকে বাঁচার জন্য জ্ঞানই একমাত্র চর্চা করা উচিত বলে রামমোহন বলছেন। এবং মেয়েদের সম্পর্কে বলতে গিয়ে অবশ্যই হ্যাঁ এটা বলা যেতে পারে যে যেরকম হিস্টোরিয়ান্সরা অনেকে লিখেছেন যে ব্রাহ্মণিকাল তত্ত্ব যে টেক্সট তাকে তিনি একটি হিউম্যান ফেস দিচ্ছেন, হতে পারে, কিন্তু এক ধরনের আই উড আর্গিউ দ্যাট হি ওয়াজ ফ্যাশনিং আ নিউ কাইন্ড অফ মেল সেন্সিবিলিটি, এক ধরনের পুরুষতান্ত্রিক হতে পারে কিন্তু পুরুষের এক ধরনের সমর্থন আদায় করে নিচ্ছেন তার আর্গুমেন্টের মাধ্যমে। তিনি যে লিখেছিলেন সতীদাহের জন্য যে লিখেছিলেন দুটো প্রবন্ধ লিখেছিলেন, যে কেউ দেখতে পারেন, আমি আমার আর্গুমেন্টটাই সাজাতে চাইছিলাম, একটুখানি বলছি, পড়ে দেখুন। সেকেন্ড ট্রিটাইজ যেটা লিখছেন রামমোহন, মেয়েরা বিয়ের পর কি করে, অ্যাট বিয়ের সময় মেয়েকে মনে করা হয় স্বামীর অর্থে, কিন্তু বিয়ের পর সে দাসে পরিণত হয়। সো অ্যাট ম্যারেজ, রামমোহনের ভাষায়, দ্য ওয়াইফ ইজ রিকগনাইজড অ্যাজ হাফ অফ আর হাজব্যান্ড, বাট ইন আফটার কন্ডাক্ট দে আর ট্রিটেড ওয়ার্স দ্যান অ্যানিমালস, ফর দ্য ওম্যান ইজ এমপ্লয়েড টু ডু দ্য ওয়ার্ক অফ আ স্লেভ ইন দ্য হাউস। এত পণ্ডিত মানুষ উপনিষদের চর্চা করছেন, করতে করতে মেয়েদের যে কি কি কাজ করতে হয় সেটা উনি পরিষ্কার লিখছেন, টু ক্লিয়ার দ্য প্লেস ভেরি আর্লি ইন দ্য মর্নিং ওয়েদার কোল্ড অর ওয়েট, টু ওয়াশ দ্য ডিশেস, টু ওয়াশ দ্য ফ্লোর, টু কুক নাইট অ্যান্ড ডে, টু প্রিপেয়ার অ্যান্ড সার্ভ ফুড ফর আর হাজব্যান্ড। এবং কি বলছেন, হোয়াট আই ল্যামেন্ট ইজ দ্যাট সিইং দ্য ওম্যান দাস ডিপেন্ডেন্ট অ্যান্ড এক্সপোজ টু এভরি মিজারি, ইউ ফিল ফর হার নো কম্প্যাশন দ্যাট মাইট এক্সেম্পট হার ফ্রম বিং টায়ার্ড ডাউন অ্যান্ড বার্ন। এটা মানে মৃত্যুর মতনই ব্যাপার বলছেন উনি, এইভাবে মেয়েদের কষ্ট করতে হয়, এবং যতদিন স্বামী দরিদ্র থাকে মেয়েকে এই ধরনের কষ্ট করতে হয়, যখন সে ধনী হচ্ছে স্বামী তখন তিনি সেই স্বামী আবার বিয়ে করছেন। সো দে আর সাবজেক্টেড টু মেন্টাল মিজারিজ, লোয়ার কাস্ট উইমেন আর ব্র্যান্ডেড ফলসলি অ্যাজ থিভস, হি সামটাইমস পুটস দেম প্রাইভেটলি টু ডেথ। গরিব মেয়ে, মধ্যবিত্ত মেয়ের মানুষের বাড়িতে কি কষ্ট পায়, চোর বলে তাকে মনে করা হয় এবং তাকে অনেক সময় মেরে ফেলা হয়। এইখানেই রামমোহন রায়ের আজকেও প্রয়োজনীয়তা বলে আমি মনে করি। এবং সত্যি কথা বলতে কি, এই যে মানে মেয়েদের সম্পর্কে বলার প্রসঙ্গেই অবশ্যই বলতে হবে যে দায়ভাগ আইন যেটা বাংলায় প্রচলিত ছিল, তিনি তার সমালোচনা করছেন যে দায়ভাগে তো সম্পত্তির অধিকার ব্যক্তিগত স্তরে আছে, কিন্তু নারী ও পুরুষের কেন ব্যক্তিগতভাবে সম্পত্তির অধিকার নেই। ইনহেরিটেন্স রাইটের প্রসঙ্গ উনি তুলছেন, যেটা খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, যে উইমেন অ্যান্ড মেন শুড ইনহেরিট প্রপারলি প্রপার্টি ইকুয়ালি। অবশ্যই তার বক্তব্যের মধ্যে ফ্রি ট্রেড লজিক আছে, অনেক আর্গুমেন্টস আছে, ফ্রিডম এর কথা আছে, কিন্তু এই যে নারী এবং পুরুষ দুই গোষ্ঠীরই সমানভাবে সম্পত্তির উত্তরাধিকার হওয়া উচিত, এ কথা রামমোহন বলেছিলেন। এছাড়া বাংলায় যে লিখছিলেন, অনুবাদ করছিলেন, এখানেও আমি মনে করি যে শিক্ষার একটা গণতন্ত্রীকরণ তিনি করেছিলেন। এবারে শিক্ষার গণতন্ত্রীকরণের ক্ষেত্রে মেজরিটারিয়ান টেন্ডেন্সির কথা প্রশ্ন এলো, আমি বলবো নিশ্চয়ই করে, আমি বলেছি এই কথা আগেও, আবারও বলবো। এবারে শিক্ষার গণতন্ত্রীকরণ রামমোহন যেভাবে করেছিলেন, বা যে ধরনের আমি মনে করি যে তিনি যেভাবে
ইউনিটারিয়ান ক্রিশ্চিয়ানিটির কথা বলতে গিয়ে খ্রিস্ট ধর্মের সমালোচনা করেছিলেন, দ্য প্রিসেপ্টস অফ জিসাস, দ্য গাইড টু পিস অ্যান্ড হ্যাপিনেস। সেই রকম ভাবে যুক্তি দিয়ে কুসংস্কার, সমস্ত ধর্মের কুসংস্কারের কথা তুলে রামমোহনের পরে এইভাবে কে বলেছিলেন আমি জানি না। এবং বঙ্কিমচন্দ্র তো রামমোহন সম্পর্কে নীরব, বিবেকানন্দর কাজ অন্যরকম অন্য জায়গায় পেয়েছি আমরা, ঠিক রামমোহনের কোনো রেফারেন্স সেখানে আমরা আনতে পারি না। রামমোহন তাত্ত্বিকভাবে আমি যেটা অন্যত্র লিখেছি যে তিনি একটি মানে একটা তুলনামূলক ধর্মতত্ত্ব এবং মাধ্যমে একটা কম্পারেটিভ থিওলজির মাধ্যমে তিনি রিজনকে সোশ্যাল প্র্যাকটিসের কথা বলছেন। ব্যক্তিগতভাবে তিনি কি করেননি, কাস্ট মেনেছেন কি মানেননি, তিনি ব্রাহ্মণ, কারণ তিনি তো নিজে নিজেকে অব্রাহ্মণ বলতেন না, কিন্তু বজ্রসূচি বলে যে গ্রন্থ তার অনুবাদ করেন তিনি, যেখানে লেখা হচ্ছে উপবিদ ধারণের কোনো প্রয়োজন নেই, পৈতের কোনো প্রয়োজন নেই। রামমোহন রায় সম্পর্কে বলা যেতে পারে যে তিনি আসলে পূর্ব এবং পশ্চিমের এক ধরনের সিম্বায়োসিস করেছিলেন, যার মাধ্যমে আমরা বলতে পারি যে ভারতবর্ষ শুধু নয়, রামমোহনের এই ফিলসফি একটি মানে আন্তর্জাতিক সংগঠনেরই অংশ বলে আমি মনে করি। গোটা এশিয়ায় মানে এক ধরনের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক জগতে মৌলিক পরিবর্তন হওয়া সম্ভব হয়েছিল এই রূপান্তরের ফলে। এবং পরিবর্তনের প্রভাবের গণ্ডি যেটা, এটা অনেকে সমালোচনা করেছেন তার মাস অ্যাপিল। মাস অ্যাপিল বলতে কি বোঝায়, তার যে প্রভাবের যে গণ্ডি ছিল সেটা কিন্তু সীমিত নয়, অনেক বড় গণ্ডিতে তিনি তার এই অ্যাপিলটা ছিল। আমি কি কনক্লুশনে যাব, কারণ অনেক বলা যায়। আমি তিনি জুরি প্রথা তে ভারতীয়দের অংশগ্রহণের কথা বলছেন, তিনি সংবাদপত্রের স্বাধীনতার হরণ যখন করছে ইংরেজ শাসক তখন তিনি তার কথা বলছেন, এইবারে তার বিরুদ্ধে যাচ্ছেন, ফ্রিডম অফ দ্য প্রেসের কথা বলছেন। এটা খুব গুরুত্বপূর্ণ বলে আমি আমার মনে হয় পাঁচ মিনিট বাকি ছটা বাজতে আমি আলোচনা শুনতেই আগ্রহী হব, কারণ আমি নিজে যেভাবে বলার চেষ্টা করছি সেভাবে লিখবো ভাবছি, যে পুরো ব্যাপারটা একই সূত্রে গাঁথা যায় রামমোহনের দর্শনকে। আমি সংবাদপত্রের স্বাধীনতা, ওয়েন আই এম রেফারিং টু রামমোহনস আর্টিকুলেশন ফর ফ্রিডম অফ দ্য স্পেস প্রেস, আই এম জাস্ট এন্ডিং মাই লেকচার উইথ রেফারেন্স টু সাম এক্সপ্রেশনস গিভেন বাই রামচন্দ্র গুহ। রামচন্দ্র গুহ রামমোহন রায়ের উপর একটা লিখছেন ব্লগ, এখনকার ছেলে মেয়েদের জন্য আমি ব্লগকে রেফার করছি, মিডিয়া ফ্রিডম লিখছেন উনি June 21, 2020, গত বছরে লেখা ভোর 6:30 সময়। টাইটেল কি দিচ্ছেন তার, অন রামমোহন রায়, ওয়াই রামমোহন রায়স কলোনিয়াল এরা পিটিশন ফর প্রেস ফ্রিডম ইজ স্টিল রেলেভেন্ট। এই প্রেস ফ্রিডমের জন্য যে পিটিশন সেটা আজকেও রেলেভেন্ট কেন? উনি বলছেন যে 1824 সালে যখন গভর্নমেন্ট অফ বেঙ্গল অর্ডিনেন্স জারি করছে প্রেসের স্বাধীনতার বিরুদ্ধে, রামমোহন রায় কিন্তু লিখছেন তার বিরুদ্ধে গিয়ে, a petition to the government asking it to change the ordinance was drafted by Rammohan Roy. Ki likhchen Ramachandra Guhu likhchen, I had read Rammohan's petition many years ago and was prompted to go back to it recently because of the growing spate of attacks on press in India today. Ajke press er upor je attack tar jonno ami etate fire jacchi. Rammohan Roy ki bolchen, that the British rulers should not be disposed to adopt the political maxim so often acted upon many Asian princes, onekei korechilo ki, the more a people are kept in darkness their rulers will derive the great advantages from them. Manushke andhokare rekhei shashok tar subidha nay. Aro refer korechen Ramchandra Guhu, apnara pore dekhben, ebong Ramchandra Guhu likhchen je Rammohoner ei uktir shonge uni উনিশ শতকের এই লিবারেল এই যে উক্তি এর সঙ্গে তিনি অমর্ত্য সেনের পভার্টি অ্যান্ড ফেমিনস যেটা 1981 সালে লেখা তার মিল খুঁজে পাচ্ছেন। কারণ অমর্ত্য সেন আর্গুমেন্ট করছেন যে ডেমোক্রেসিতে দুর্ভিক্ষ কম হয়, কর্তৃত্বভাঞ্জক রাজত্বেই দুর্ভিক্ষ বেশি হয়। রামচন্দ্র গুহ রামমোহনকে উক্তি বারবার করে রেফার করছেন,
the despotic governments naturally desire the suppression of freedom of expression. Ram Mohan likhchen je je kono shoyrotantrik sarkar freedom of expression ke bondho korte bolen. Ajke amra samajtattikra jokhon samaj rashtro স্বাধীনতা মেয়েদের স্বাধীনতা লিঙ্গ বৈষম্য এগুলি নিয়ে বারবার বারবার করে পীড়িত হচ্ছি এই লেখা এই আলোচনাগুলো আমার তো মনে হয় আজকেও খুব গুরুত্বপূর্ণ আমি প্রতিবাদ বিরোধিতা এর কথা বলেছি আজকে শেষ করব রামমোহন রায়ের ব্রহ্মসঙ্গীতের রেফারেন্স দিয়ে রামমোহন রায় কিন্তু উপনিষদেরকে ভিত্তি করে বাংলা গান রচনা করেছিলেন সুধীর চক্রবর্তী রামমোহনের গান বা রামমোহন লাইব্রেরি থেকে প্রকাশিত যে রামমোহনের গান সেখান থেকে আমরা পাই ব্রহ্মসঙ্গীত পরিবেশন করছেন প্রথম ব্রাহ্মসভায় ব্রহ্মসঙ্গীত পরিবেশন করছেন গোবিন্দ মাল নামক একজন অব্রাহ্মণ এবং একজন মুসলমান পাখোয়াজ বাজাচ্ছে ব্রাহ্মসমাজ মন্দিরে রামমোহন সবসুদ্ধ 30-এর বেশি গান লিখেছিলেন এই নিয়ে অনেক মতভেদ আছে কিন্তু 37টা কি না আমি তার মধ্যে যাচ্ছি না সুধীর বাবু যে লিখেছিলেন রামমোহনের গান পশ্চিমবঙ্গ পত্রিকায় সেখানে অবশ্যই সেখান থেকে রেফারেন্সে আমরা পাই যে এই গানগুলি প্রথম আমাদের সকলের মানে সমাজের দৃষ্টি আকর্ষণ করেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর দুটি গানের উল্লেখ করে আমি যারা যা কমেন্ট করছেন আমি খুব একটা কম্পিউটার ফ্রেন্ডলি নই আমাকে যদি কেউ বলে দেন কি কি প্রশ্ন কি কি আলোচনা এর থেকে উঠে আসছে আমি উত্তর দিতে পারি আমি দুটো গানের উল্লেখ করছি একটি হলো কি স্বদেশে কি বিদেশে খুব ভালো গান আরেকটি হলো খুব শেষ আমার শেষ বক্তব্য রামমোহনের গান সম্পর্কে এবং রামমোহনের সমন্বয় আজকেও রামমোহনের প্রয়োজন সম্পর্কে ভাবো সেই একে জলে স্থলে শূন্যে যে সমানভাবে থাকে আবার বলছি ভাবো সেই একে জলে স্থলে শূন্যে যে সমানভাবে থাকে এই হলো রামমোহনের দর্শন এই হলো রামমোহনের ধর্ম এই হলো রামমোহনের সমাজ সংস্কার এই হলো রামমোহনের নারী ও পুরুষের সমান অধিকার সম্পর্কে ধারণা আমার মনে হয় 1782 মতবিরোধে 1774-44 থেকে 1772 থেকে 1774 থেকে 1833-এর মধ্যে যার জন্ম সেই ঐতিহাসিক প্রেক্ষাপটে এই দর্শন কিন্তু রামমোহনকে একজন অনন্য চিন্তক একজন অসাধারণ প্রতিভা যা তার সমকালীন রামরাম বসু বা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্করের সঙ্গে কখনোই মেলানো যায় না এই প্রতিভাকে এইভাবে রামমোহনকে একজন বিশেষ ব্যক্তিত্ব বাংলার আধুনিকতার ধারক অন্যতম ধারক ও বাহক হিসাবে চিহ্নিত করে ধন্যবাদ অনেক ধন্যবাদ অধ্যাপিকা মহুয়া সরকার স্মারক বক্তৃতায় সাধারণত প্রশ্নোত্তর পর্ব থাকে না কিন্তু যেহেতু মহুয়া মূলত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই তার বক্তব্য নিবেদন করেছেন তাই আমার মনে হয় আমরা কয়েকটি প্রশ্ন এবং মন্তব্য নিতেই পারি আমি জানি না আয়োজকরা এই ব্যাপারে কি চিন্তা করছেন প্রশ্ন নেওয়া হবে এরকম সেই প্রভিশন আছে স্যার সেই প্রভিশন আছে তাহলে প্রশ্ন নেওয়া হবে এই ধারণা থেকেই আমি সংক্ষেপে মহা যা বললেন চুম্বক আকারে আমি সেগুলোকে উপস্থাপন করছি তাহলে শ্রোতা তারা চট করে মনে করতে পারবেন যে তিনি এতক্ষণ কি বলেছেন সুদীর্ঘ সময় ধরে অনেক বিষয়ের উপরে তিনি আলোকপাত করার চেষ্টা করেছেন এবং সময়ের অভাবে সত্যি রামমোহনের সবকিছু দিকগুলো ঠিকঠিক ভাবে স্পষ্ট করতে গেলে প্রচুর সময় লাগে তবু তিনি চেষ্টা করেছেন তার জন্য যথেষ্ট ধন্যবাদ তিনি শুরু করেছিলেন রামমোহনের প্রাসঙ্গিকতা দিয়ে এবং নারী মুক্তির প্রেক্ষিত থেকে তিনি সেই প্রাসঙ্গিকতা ধরার চেষ্টা করেছেন তারপর তিনি বলেছেন রামমোহনের যুক্তিবাদের উৎসভূমি কি ছিল অর্থাৎ তার যুক্তিবাদের পশ্চাৎভূমি তিনি নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন তারপরে তিনি বলেছেন সিনথেটিক ট্র্যাডিশন হুইচ হি ইনহেরিটেড সেখানে তুপথের কথা এসেছে বারবার তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলার চেষ্টা করেছেন যে কিভাবে রিজনকে সোশ্যাল প্র্যাকটিসে পরিণত করা যায় সেই নিয়ে রামমোহনের উদ্যোগ সতীদাহ কথা নিয়ে তিনি বলেছেন সতীদাহ নিবারণের যে তিনটি পদ্ধতিগত দিক তা তিনি সংক্ষেপে বলার চেষ্টা করেছেন
ফ্রিডম অফ প্রেস নিয়ে বলার চেষ্টা করেছেন এবং সেটি প্রাসঙ্গিকতা এখনো যে যথেষ্ট তা তিনি জোর দিয়ে বলার চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত ব্রাহ্ম সঙ্গীতে যে সম্প্রদায়গত অসাম্প্রদায়িক একটি দিক ছিল ব্রাহ্ম সঙ্গীত সেটা তিনি বলার চেষ্টা করেছেন। একটা জিনিস আমি জানি না, যিনি সভা চেয়ার করেন তার প্রশ্ন করার অধিকার আছে কি না বলুন অরবিন্দ। আমার আসলে আমি বোধহয় অমিয়দা যেহেতু এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করেছেন তার ঝোঁক আছে, সেই অতিরঞ্জনের ঝোঁক গুলো বোধহয় একটু যুক্তিবদ্ধতায় সীমায়িত করার একটা সময় এসেছে। আমরা সেই এটা ঠিকই বলেছেন অরবিন্দদা, এটা ঠিকই বলেছেন। ইনফ্যাক্ট এটার ব্যাপারে প্রথম আমাদের দৃষ্টি আকর্ষণ করেন অধ্যাপক বরুণ দে। বরুণ দে রামমোহন মিথ এবং তার লিজেন্ড এবং অ্যাপোথিওজাইজেশনের সম্পর্কে বলেছিলেন, ওই যে ভিসি যোশী এডিটেড যে বইটার কথা আমি রেফার করলাম ওখানে ডিটেলে বলেছিলেন এই রামমোহন মিথ বা লিজেন্ড, মানে রামমোহনকে ফাদার অফ মডার্ন ইন্ডিয়া এবং রামমোহন সম্পর্কে কি বলবো এক ধরনের নানান কিংবদন্তির উপর ঝোঁক দিয়ে বলার যেটা ব্যাপার, ওনার মানে কন্ট্রাডিকশন যেগুলো ছিল, যেগুলো ওনার সময়েরই কন্ট্রাডিকশন, সেগুলোকে উল্লেখ না করে বলারও একটা প্রবণতা আছে। এবং অনেক জাতীয়তাবাদী ইতিহাস চর্চার মধ্যে আমরা সেটা দেখেছি, দেখিনি তা নয়, আমি সময়ের অভাবে তার মধ্যে যাইনি। আর আমি বিশেষ করে যেটা আমার মূল বলার উদ্দেশ্য ছিল সেটা হলো, যেটা আপনি সঠিকভাবে বুঝেছেন অরবিন্দদা, সেটা হলো রিজনকে কিভাবে উনি ইউনিফর্মলি প্রেজেন্ট করছেন। হ্যাঁ, এক ধরনের রিজন আনছেন যেটা কিন্তু, আর দ্বিতীয় যেটা বলতে চাইছিলাম যে এই রিজন কিন্তু শুধু উপনিষদ বেসড না, এই রিজন শুধু ওয়েস্টার্ন নয়, এর একটা অন্য বেসও আছে যেটা কিন্তু প্র্যাকটিক্যাল এ থেকেও বেরিয়ে আসছে, মানে প্র্যাকটিক্যাল সিচুয়েশন থেকেও বেরিয়ে আসছে, যেটা আমরা ওই কবির নাটক চৈতন্যের মধ্যেও পাচ্ছি। এটাই আমার বলার, মানে এই দুটো বলার আমার সবচেয়ে মানে প্রয়োজন বলে আমার মনে হয়েছিল। রামমোহন সম্পর্কে যে মিথ, এই ব্যাপারে সুমিত সরকারও লিখেছেন খুব ডিটেলেই, কিন্তু এই প্রসঙ্গে আমি সবিনয় বলি অরবিন্দদা, রামমোহন সম্পর্কে মিথিসাইজেশনের কথা বরুণবাবু সুমিত সরকার বলেও আবার ওরা বলছেন, সুমিত সরকার লিখছেন তার ক্রিটিক অফ কলোনিয়াল ইন্ডিয়াতে, যে রামমোহনকে তা সত্ত্বেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে বলা যেতে পারে, কারণ ইট ওয়াজ নট আ সিম্পল রিটার্ন টু মনোথিজম। সুমিত সরকার নিজে বলছেন যে শুধুমাত্র একেশ্বরবাদে ফিরে যাওয়া নয়, উনি মায়াবাদকে ত্যাগ করছেন, যেটা আমি বললাম, এবং এটা এক ধরনের সত্যি কথা যেটা সুমিত সরকারের লেখা থেকে সবচেয়ে বড় করে আমরা পাচ্ছি, ব্রেক উইথ দ্য পাস্ট কিন্তু রামমোহনের লেখার মধ্যে পাওয়া যাচ্ছে বলে যারা মানে রামমোহনকে নিয়ে মিথিসাইজেশনের সমালোচনা করছেন তারাও এই কথা বলছেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে রামমোহনের যে লেখার কথা বলছেন যারা মিথিসাইজেশনকে সমালোচনা করছেন তারাও বলছেন রামমোহন কিন্তু আসলে রামমোহনের জীবনের অনেকগুলো পর্ব আছে, এটাও আমি ডিটেলে যাইনি অরবিন্দদা এর মধ্যে, মানে আর্লি ইতিহাসপথে লেখা যে রামমোহন আর পরে যে সেটেলড হয়ে আমরা যে রামমোহনকে পাচ্ছি, যিনি ক্রমশ রিফর্ম ফ্রম উইদিন এই টেকনিকে ঢুকে যাচ্ছেন এবং আরো বেশি টলারেশনের পক্ষে যাচ্ছেন, তার চেয়ে তুহফত কিন্তু মানে আমি শব্দটা ব্যবহার করছি আরেকটু অ্যাগ্রেসিভ, তুহফতের লেখার মধ্যে আরেকটু অ্যাগ্রেসিভ একটা ব্যাপার পাই আমরা, যেটার মধ্যে অবশ্যই ওই ধরনের মানে যেটা পড়লে আমাদের ওই ধরনের মিথিসাইজ করা যায় না রামমোহনের মতো ব্যক্তিত্বকে, কিন্তু ঠিকই তো লিবারেল এবং ইন্ডিয়ান ইউনিটারিয়ানসরা ইংল্যান্ডে এবং ইউনাইটেড স্টেটসে রামমোহনকে নিয়ে অনেক মিথিসাইজেশন আছে। তবে এই প্রসঙ্গে আমাদের এটাও মনে রাখা দরকার যে রামমোহন রায় ব্রিটিশ পার্লামেন্টের প্রথম মেম্বার হয়েছিলেন এবং রামমোহন আজকে এই বিশ্বায়নের যুগে আমরা যদি মানে ভাবার চেষ্টা করি তাহলে রামমোহন রায়ের যে মানে কি বলবো যে তিনি কিন্তু সেই অর্থে স্বদেশে অনেকটা ব্রাত্যই হচ্ছেন, মানে তার নিজের ক্ষেত্রে নিজের দেশে ধরুন অর্থোডক্স হিন্দুরাও তাকে গ্রহণ করছেন না,
আবার সেই অর্থে মিশনারিরা যারা এসেছিলেন তারাও রামমোহন রায়কে গ্রহণ করছে না, সেটাও তার ছিল। তবে মিথিসাইজেশন সম্পর্কে আলাদা করে বলা যায় বা লেখা যায় অনেক এ বিষয়ে তথ্য আছে। ধন্যবাদ অরবিন্দ। আরেকটা বিপদ যেটা আছে সেটা হচ্ছে টেক্সট ম্যানিপুলেশন। আমি যেরকম একটু বলে নিয়ে অমিয়দাকে দিচ্ছি, আমরা মাস্টারমশাইরা তো মাইক পেলে বলতেই থাকি, টেক্সট ম্যানিপুলেশনের ক্ষেত্রে খুব বেশি করেই বলা যায় এই প্রসঙ্গতে যে রামমোহন রায়ের ইতিহাস ভাবনা যেরকম ওই আর্য ভারত ইত্যাদির কথা বলছেন, সেখানে আমি মানে সবিনয়ে বলছি, সেখানে আমার মনে হয় যে সেইটাকে এক ধরনের বিশ্ববিখ্যাত দেওয়ার কোনো মানে হয় না, কারণ দেশের ইতিহাস সম্পর্কেও তার ধারণা কিন্তু সেই অর্থে খুব পরিণত ইতিহাস বোধ আমি পাইনি। ফলে এটা ঠিকই যে ম্যানিপুলেশন হয় টেক্সটের, এবং এটা ঠিকই যে মিথিসাইজেশন বিসি যোশীর বইতে আছে এবং পরবর্তীকালে অনেক লেখার মধ্যে আমরা রামমোহন সম্পর্কে, রামমোহন লিজেন্ড যেটাকে বলা হয় সে সম্পর্কে আলোচনা পাচ্ছি। মানে এক ধরনের লিবারেলিজম উইদিন কোর্ট, এক ধরনের ধারণা লিবারেলিজমের ধারণার মধ্যে আমরা সেই রামমোহন লিজেন্ডকে পাই। হ্যাঁ অমিয়দা বলুন প্লিজ। সংক্ষেপে অমিয়দা যদি কিছু মন্তব্য করেন। We are extremely privileged, sir, that you are, we have you amongst us. Listen to me. I have heard only a small part of Professor Sarkar's presentation, and it would be extremely unjust of me to comment in any way, one way or the other. But I will point out one thing, a strong area of disagreement with her, which is on the issue of Rammu being a secular person. I don't think he was. The categories that Rammu was thinking about is not religious versus secular. He was thinking about good religion versus bad religion, basically. Okay. He was not at all a secular person. I don't think we can conceptualize and interpolate secularism in early 19th century India. Not at all. Please think about this. Okay. In a way, Omrita, you are right in pointing out that what we mean by secularism in the 20th century should not be by the word secular, I think, secularism was publicized and propagated and popularized by the mid 19th century in England. Exactly. And so it came to India much later, right? Yes. The concept of secularism came much later. Rambon was a very different category of a person altogether. And I think he, in fact, I would even venture to say that he founded the Hindu identity on religion, not on secularism at all. He took religion to be the fulcrum of all progressive change. And if you remember his famous words where he says the religion is very good, but it should be bringing to us political advantage and social comfort. I'm exactly quoting his words. He said religion is useful only to the extent that it brings political advantage and social comfort. No religious man would say that, actually. So okay. he had a very concocted view of religion. And I think he was basically a utilitarian who was trying to frame religion within a utilitarian philosophy. You know, he met Bentham when he was in England. Okay, and Bentham okay. was very impressed by him, right? So, but yes. This is just one area of... No, Omida, I would love to have you through my lecture throughout. I never said that Rammohan was a secular in the modernist sense of the term, as you are pointing out quite rightly, that secularism is a particular term which was emerging from mid-19th century. Yes, you are right. But I just pointed out in my lecture of 1 hour, actually, or more than that, that Rammohan Roy actually tried to give a human face to his religion. This was what I wanted to be more specific about, a human face. And if I may intervene here, if he was trying to give such a human face to reform and progress and all that, why did he not advocate widow remarriage? Please explain to me. Pardon? Why did he? Why did he not advocate widow remarriages? Widow remarriage. He prohibited sati, fought for... Yes. What prevented him from campaigning for widow remarriages, which Vidyasagar was then forced to do much later? Yes, it is true. And,
And it is true that since he had referred to Mani Sanghita, you know, later reformers who are standing with Vidyasagar, they had to fight a lot for bringing the remarriage of the widows. But I think, let me point out more humbly that, but I think that Ram Mohan was more than only a mere utilitarian. No, because I referred to Ram Mohan's link with the, you know, earlier philosophical trends in his Thurpat. I argued that when he was moving to Calcutta, when he was coming closer to Christian friends, he was moving away from this the kind of synthesizing influence which he had found in the Tuhfat. So it should, Ram Mohan Roy's contributions, I'm sorry, I beg to differ, that I cannot only, you know, limit my discussions only in the idea of the utilitarian logic, because, you know, when he was coming to refer to the inheritance issue, he was referring to equal property rights for men and women. He was also not equal. A certain percentage. Please look at the tract. Yes. But he was referring not to equal, that. Not equal. Certainly not equal. I argue in my lecture that I have to see a person only from the perspective of his time. And Ram Mohan Roy was coming. I understand his limitations. I fully understand his limitations. Dr. Banerjee, can I continue for just 2 more minutes and then I'll stop? Yes, surely. It is extremely difficult to put Ram Mohan in a philosophical capsule. I tell you why. He considered himself to be an Advaitin, a follower of Advaita. And he said things which were completely anti-Advaita. For example, open our Vedas to women and Shudras. If Shankara was listening to this, he would have turned in his grave. Yes. You know, I also spoke about democratization of the Vedas and Upanishads. Why did he call him an Advaitin in the first place? That's the point that I'm raising. Why did he call him himself an Advaitin when he was saying completely anti-Advaitic things? So philosophically, it's a very mixed bag that Ram Mohan was. We need to understand him more critically and more in a more complex and complicated fashion. It's not so simple. I would love you should have listened to what I said right from the beginning. I listened to you for at least 30 minutes. Yes, I argued that Ram Mohan Roy actually has been misunderstood. I argued from the beginning of my lecture that we have to understand it from, you know, what you are arguing as a mixed bag. You know, that he was not in tune with the kind of Maya, the philosophy of Maya of the Vedantas. He was moving away from there, and he was thinking of, you know, linking what I called intuitional reason with a kind of a reason in social practice. Intuition came much later to the Brahma Samaj, much later. Yes, Atta Pratyaya was in the 1860s, much later. No, Ram Mohan was speaking of Atta Samanakara. Intuition was not Ram Mohan's forte. Intuition was not Ram Mohan's ideology. I will suggest you to read an article by Himani Banerjee on Ram Mohan Roy, where she argued that Ram Mohan is making this intuition through his Atta Shatkar. Through this idea of Atta Shatkar. You know, Atta Shatkar is different from Atta Pratyaya. Atta Pratyaya translates into English. It's not Atta Pratyaya. It's not Atta Pratyaya. Excuse me, student, there are some questions. Yes. Thank you. Hope to speak to you again on this theme sometime. Okay. I love to argue this thing. Okay. Thank you so much. Bye. Now I would ask our conveners, we have Dr. Shubhankar De and Sri Naju Hasda, that kindly, because we are, I think, running out of time, we have to take few very quick questions. There are a lot of questions in our chat box and comment box. So kindly, maybe first Shubhankar, please. Thank you. Amake ki sposhto bhabe shona jacche? Ha, ha, ha.
এত সুন্দর একটা লেকচার পড়ার পর সাধারণভাবে আমাদের অরবিন্দ সামন্ত প্রফেসর অরবিন্দ সামন্ত স্যার বললেন যে মেমোরিয়াল লেকচারে সাধারণভাবে প্রশ্ন করা যায় না, কিন্তু আমরা লেকচারটা এত সুন্দরভাবে এনজয় করেছি এবং আমাদের মনে স্বাভাবিকভাবেই কিছু প্রশ্নের উদ্রেক হয়েছে। তো আমি সভাপতির অনুমতিক্রমে এবং আমাদের যিনি মডারেটর আছেন তার অনুমতিক্রমে, স্পিকারের অনুমতিক্রমে আমি কিছু প্রশ্ন ছাত্রদের হয়ে আমি স্পিকারকে করতে চাইছি। আসলে পিজি টু আমি পড়াই, রামমোহন একটা ইটসেলফ একটা টপিক রয়েছে, তো ওদের মাথার উপর একটি চাপও রয়েছে যে একদম প্রথম থেকে শুনতে হবে এবং প্রশ্ন করতে হবে, সেই নিদান আমি একেবারে ওদেরকে গতকালই দিয়ে দিয়েছিলাম। তো ওদের পিজি টুর একটা প্রশ্ন আছে সমস্ত ছেলে মেয়েদের কি যে আমরা রামমোহনের ধর্ম সম্পর্কে এতক্ষণ আলোচনা করছিলাম, আপনি এতক্ষণ ধরে সাংবাদিকতা সম্পর্কে বলেছেন এবং বিভিন্ন আসপেক্ট আপনি ছুঁয়ে গেছেন, কিন্তু ওরা খুব করে জানতে চাইছিল যে রামমোহনের বিজ্ঞান মনস্কতা বা রামমোহন বিজ্ঞান যে আন্দোলন, ঊনবিংশ শতক তো একটা বিজ্ঞান আন্দোলনেরও যুগ, বিজ্ঞান চিন্তা ভাবনারও তো যুগ, সেই সম্পর্কে রামমোহনের মতবাদ কি ছিল, তিনি কি ভাবছিলেন। একটা ছোট্ট বিষয় আমি যোগ করে দিই ম্যাম, আপনি এটা আপনার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে আলোচনাও করেছি, রামমোহনই হয়েছে এই ফ্যাক্টটা অনেকেই জানেন না যে রামমোহন 12টি হিন্দু মাথার খুলি অ্যাকচুয়ালি এডিনবার্গে পাঠিয়েছিলেন পরীক্ষা করার জন্য। তো আপনি যদি এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু ম্যাম আমাদের ছাত্রছাত্রীদের বিষয়ে তো তুমি ভালো বলতে পারবে, মাথার খুলির বিষয়টা আমি আমি তোমার কাছ থেকে শুনেছি। আমি তাত্ত্বিকভাবে বলতে পারি যে হ্যাঁ যে মানে রামমোহনের যে যুক্তি বা রামমোহনের যে পুরো মানে যে এক্সপ্রেশন তার মধ্যে দিয়ে আমরা মানে আধুনিক বিজ্ঞান মানসিকতা অবজারভেশন এবং এক্সপেরিমেন্ট ভিত্তিক যে আধুনিক বিজ্ঞান মানসিকতা তার একটা সম্মুখ মানে ব্যবহার আমরা দেখতে পাই এবং বারবার করে উনি বলছেন, ওকে আমরা যতই বলি না কেন যে শুধুমাত্র প্রয়োজনেই উনি মানে ফ্রি ট্রেড লজিকের কারণে বা ইউটিলিটেরিয়ানদের সঙ্গে শুধু মেলামেশা করছেন, উনি ওনার লেখা থেকেই আমি বলছি, আমি একেবারে রামমোহন রচনাবলী খুলে বসে আছি, ইউরোপিয়ান্স ব্রট উইথ দেম দ্য নিউ সায়েন্টিফিক লার্নিং দ্যাট হ্যাড সোয়েপ্ট ইউরোপ, ইউরোপে নতুন বিজ্ঞান চিন্তা ইউরোপিয়ানরাই নিয়ে এসেছে, এই ব্যাপারে তো অস্বীকার করা যায় না। ইউরোপের যে বিজ্ঞান চিন্তা বেকন থেকে নিউটন পর্যন্ত যে বিজ্ঞান চিন্তা যেটা মানুষকে শেখালো, যে মানে আমি খুব সিম্পলিস্টিক্যালি বলছি না, বলতে গেলে সহজ মনে হচ্ছে কিন্তু ব্যাপারটা জটিল যেটা বলছি আমি, এবং বারবার করে এর সঙ্গে রামমোহন খুব ইন্টারেস্টিংলি লিখছেন, দে হ্যাড ইন্ট্রোডিউস দ্য লেটেস্ট মেথডস অফ প্রোডাকশন ইন এগ্রিকালচার অ্যান্ড কমার্স ফর দি গ্রেট বেনিফিট অফ বেঙ্গল, বাংলার কৃষি ব্যবস্থা কি ছিল আগে, কি ছিল আগে, কোনো শোষণ ছিল না, এই রামমোহন এবং ইউটিলিটারিয়ানরা এসেই শোষণ শুরু করলো, এসব তত্ত্বে আমি বিশ্বাস করি না। এবারে পরিষ্কার তত্ত্ব হলো এটাই যে উনি নতুন বিজ্ঞানের সঙ্গে কৃষি এবং বাণিজ্য নতুন বাণিজ্যকেও যোগ করছেন, এটাও খুব ইম্পর্টেন্ট, এবং বারবার করে উনি বলছেন যে এই যে নতুন বিজ্ঞান এবং তারও আগে মানে বিজ্ঞানসম্মত ওনার চিন্তাভাবনা যুক্তির দিয়ে যে আর্গুমেন্টটা সেটাও বিজ্ঞানসম্মত উনি লিখছেন, বাংলায় ভূগোল লিখছেন, বাংলায় অ্যাস্ট্রোনমি লিখছেন, জিওমেট্রির বই লিখছেন, স্কুল বুক সোসাইটি যেটা 1828 সালে প্রতিষ্ঠিত হয়েছিল তার সেখানে তিনি এই বাংলা বইগুলো আসলে অনেক সময় দেখা হয় না, মুশকিল হয়ে যায় আমরা যখন একটা একজন মানে এক একজনকে ক্লাব করে ফেলি। রামমোহনের বাংলা রচনাও খুব গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়, সংবাদ কৌমুদীতে তিনি যেগুলো লিখেছিলেন আর্টিকেলগুলো, ইকো প্রতিধ্বনি, হ্যাঁ, প্রপার্টি অফ ম্যাগনেট, রামমোহনের রচনা, ম্যাগনেটের প্রপার্টি, বিহেভিয়ার অফ ফিশ, মানে জুলজিতে চলে যাচ্ছেন, বোটানির ওপর লেখা পাচ্ছি, আচ্ছা বেলুনের বর্ণনা, ডেসক্রিপশন অফ আ বেলুন, রামমোহনের লেখা সংবাদ কৌমুদী থেকে, অর্থাৎ তিনি কোনো শুধু তাত্ত্বিক কথা বলে থেমে যাননি, তিনি সমস্ত মানে চেষ্টা করেছেন যে আমি মনে করি বিজ্ঞানেরও মানে মাতৃভাষায় লেখা মানে ভার্নাকুলারাইজেশন হলে তার মানে বিজ্ঞানেরও গণতন্ত্রীকরণ, বিজ্ঞানেরও গণতন্ত্রীকরণ, ওপর থেকে বসে উনি কিছু বলে ডাব করেননি কাউকে, একদম পরিষ্কার করে ব্যাখ্যা করছেন যে এবং আমরা যদি রামমোহনের একেবারে গোড়ায় ছাত্ররা জানে তাই জন্য আমি রেফার করলাম না, লেটার টু আমাস্টে লেখা তার যে চিঠি সেখানেই উনি বারবার করে বলছেন যে ন্যাচারাল সায়েন্সেস চালু হোক এবং অ্যাংলো হিন্দু কলেজ যেটা রামমোহন প্রতিষ্ঠা করছে, হ্যাঁ, সেখানে কিন্তু উনি বারবার করেই মানে এক ধরনের মানে কি বল সায়েন্টিফিক এডুকেশন বিজ্ঞান যাতে পড়ানো হয় সেটা বারবার চেষ্টা করছেন এবং নতুন এবং বিদ্যাসাগর যা বলছেন তার কিন্তু ভিত্তি করে যাচ্ছেন রামমোহন, বিদ্যাসাগরের নারী প্রগতির ব্যাপারেও আমি মনে করি রামমোহনই ভিত্তি করে গিয়েছিলেন,
কারণ মানে রামমোহন মানে বিদ্যাসাগর রামমোহনের যুগে জন্মালে বিদ্যাসাগর কিভাবে কি বলতেন আমার সন্দেহ আছে, প্রত্যেককে তাকে হিস্টোরিক্যাল পার্সপেক্টিভে দেখতে হবে। রামমোহনই প্রথম মেয়েদের কথা বলা শুরু করছেন ইংরেজি ভাষায়, যাতে ঔপনিবেশিক শাসকরা শুনতে পায় বাংলার মেয়েরা কিরকম ছিলেন, শুধুমাত্র মিশনারির কাছ থেকে নয়। রামমোহন প্রথম শুরু করেছিলেন যার শেষটা করছেন বিদ্যাসাগর, ফলে ওইটা ওরকম ভাবে আজকে আমরা সবাই, আজকে তো মেয়েরা স্পেসে যাচ্ছে, মেয়েরা সবকিছু করছে, আজকের কল্পনা চাওলা তৈরি করার জন্য কিন্তু রামমোহনের এই প্রচেষ্টার খুবই আমি প্রশংসা চেষ্টা করি, তার সমালোচনাও করা যায়। কিন্তু বিদ্যাসাগর আর রামমোহনের মধ্যে কোনো কম্প্যারিজনই চলে না, কারণ দুজনে দুটো বিভিন্ন সময়ে এসছেন বলে আমি মনে করি। তবে রামমোহনের চিন্তাভাবনার মধ্যে যে বিজ্ঞান মনস্কতা ছিল, বিজ্ঞানের বিদ্যাসাগরের চিন্তাভাবনার মধ্যে দিয়ে সেই বিজ্ঞান মনস্কতা আরো দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। বলো আর কি প্রশ্ন। আমি এবার নন্দিতা ম্যাডামের অনুমতি ক্রমে নাজু স্যারকে, আমার আরেকজন কনভেনার, আমি প্রফেসর নাজু স্যারকে আমি অনুরোধ করব যে বাকি প্রশ্নগুলো নিতে। নাজু স্যার। হ্যাঁ, ধন্যবাদ শুভঙ্কর। হয়তো আমি সকলের কাছে পরিষ্কার মানে শোনা যাচ্ছে আমার কথাবার্তা? প্রথমে আমি ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ধরনের চমৎকার উপস্থাপনার জন্য, এবং আজকে আমাদের যে প্রচেষ্টা সেটা যার জন্য আজকে আমরা উপস্থিত, অর্থাৎ প্রফেসর পার্থ দত্ত মেমোরিয়াল লেকচার যেটা আমরা শুরু করতে পেরেছি, এবং আমাদের সকলের প্রচেষ্টা আজকে সার্থক হয়েছে। আপনার মতো একজন মানে স্টলওয়ার বলা যায়, যিনি আমাদের এই অনুষ্ঠানে মূল বক্তা, এবং একই সাথে অরবিন্দ বাবুকেও আমার সমভাবে ধন্যবাদ জানাই। এবং যে বিষয়টা আমি জাস্ট বলতে চাই সেটা হচ্ছে যে কয়েকটা কোশ্চেন আছে আপনাকে আমি করব। তার আগে আমি প্রায় আমাদের ক্লাসের যেটা বলি যে আধুনিক, আমরা যদি মনে প্রাণে নিজেদেরকে মনে করতে চাই, যদি আমরা আধুনিক বলে বিশ্বাস করি, তবে তার দুটো স্তম্ভকে আমাদের লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে যুক্তিবাদী হওয়া এবং মানবিকতাবাদী হওয়া, এবং রামমোহনের মধ্যে এই দুটো জিনিসই আমরা খুঁজে পাই, যে জন্য তাকে ফাউন্ডিং ফাদার অফ মডার্ন ইন্ডিয়া বলা যেতে পারে বা বলি আমরা। এবার দুটো কোশ্চেন আছে, যার মধ্যে মানুষ দত্ত দুটোর কোশ্চেন এবং কিছু অন্যদের আছে, আমি সেটা বলছি। ডক্টর মানস দত্ত কোশ্চেন করেছেন, যিনি এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আলিয়া ইউনিভার্সিটির, তিনি বলেছেন হাউ ফার রামমোহন রায় অ্যান্ড হিজ আইডিয়াস আর পার্টিকুলারলি সিগনিফিকেন্ট ইন রেসপন্স টু দ্য মেজরিটারিয়ান টেন্ডেন্সিস ইন কন্টেম্পোরারি ইন্ডিয়া। বেশ, আমি প্রত্যেকটা কোশ্চেন করে নেবো কি না? বলো। ওকে, ওনারই আরেকটা কোশ্চেন আছে, ফলোয়িং দ্য টিনেন্স অফ হান্না আরেন্ট, কুড ইউ সে দ্যাট রামমোহন রায় অলসো অ্যাডভোকেটেড ফর দ্য হিউম্যান কন্ডিশন ইন এ গ্লোবাল টার্মস? ইন এ গ্লোবাল টার্মস। ওকে ওকে ওকে, বেশ। আর আরো আরো গ্লোবাল লেভেল, ইজ ইট গ্লোবাল লেভেল? ঠিক আছে, গ্লোবাল লেভেল। হ্যাঁ, ইন এ গ্লোবাল লেভেল, ঠিক আছে, গ্লোবাল টার্মস অর গ্লোবাল লেভেলস, হোয়াটএভার। বাট আমি টার্ম শব্দটাও ব্যবহার করতে নিলাম না হয়, ঠিক আছে। তারপরে আর দুটো কোশ্চেন দুজনের আছে। নাতাশা ডে কোশ্চেন করেছেন, হোয়াই ডিড ম্যাম সেড, এটা হবে হোয়াই ডিড ম্যাম সে স্পিরিচুয়ালিটি অ্যাজ ম্যাটেরিয়ালিস্টিক স্পিরিচুয়ালিটি হিয়ার, উড ইউ লাইক টু এক্সপ্লেইন ইট ম্যাম? মানে ওনার বোধহয় আপনার ছাত্রী, সেজন্য আপনাকে করেছেন কোশ্চেনটা। আর একজন সুগেন্দ্র বাবু করেছেন একটা কোশ্চেন, আমাদের সোশিওলজি ডিপার্টমেন্টের প্রফেসর, তিনি করেছেন দেন কুড উই, মানে এটা আপনাদের কথোপকথনের সূত্র ধরেই করেছেন, মানে অমিয় বাবু এবং আপনার যে কথোপকথনটা হলো তার পরিপ্রেক্ষিতে তিনি করেছেন, দেন কুড ইউ কুড উই সামহাউ জয়েন দ্য টু থ্রেডস ফ্রম প্রফেসর সরকার অ্যান্ড প্রফেসর সেন বাই আর্গুইং দ্যাট রামমোহন সেকুলারিজম ওয়াজ সামথিং দ্যাট স্টিল রিমেন্স ল্যাডেন ইন এ ডিফারেন্টলি ফ্যাশনড আইডিয়াশন অফ সেকুলারিজম দ্যাট উই হ্যাড সিন টু টেক শেপ ইন দ্য কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। এটা ওনার কোশ্চেন। তারপরে বলছেন, আফটার অল গুড রিলিজিয়াস প্র্যাকটিসেস উড অ্যালাউ আস টু লিভ ইন এ মাল্টি রিলিজিয়াস কান্ট্রি? ওনার এই দুটো কোশ্চেন। ওকে, এর সাথে আমার কোশ্চেন, ওকে, এটি করেছেন সুবেন্দ্র বাবু, আমাদের সোশিয়োলজি ডিপার্টমেন্ট, আমাদের ইউনিভার্সিটির সোশিয়োলজি ডিপার্টমেন্টের প্রফেসর।
ওকে ম্যাম, এই এই কয়েকটা প্রশ্ন। আচ্ছা আমি উত্তর দেবো। হ্যাঁ ম্যাম। আচ্ছা বেশ, আমি প্রথম যে প্রশ্নটা এলো খুব ভালো প্রশ্ন, যে কটা প্রশ্ন পেলাম আমি। নাজু থ্যাংক ইউ সো মাচ ফর চুজিং দ্য কোয়েশ্চেন্স, খুবই ভালো প্রশ্ন এসেছে। একটা হলো যে মেজরিটারিয়ান রেসপন্স যেটা, তার সঙ্গে এই রামমোহনের আইডিয়ালের কি সিগনিফিকেন্সটা ছিল। এখন ওয়ার্ড মানুষ আই এম আ বিট confused about this idea of majoritarian response, whether you are referring to the response by the majority of the people, then who are the majority of the people in India? You know, if you refer to one religion only, then I had already discussed about the oppression of fundamentalism, you know, vis-a-vis majoritarian response, majoritarian religion. You cannot refer to any religion as majoritarian if you have a kind of a within quote secularism of modern Indian constitution. So modern Indian constitution is obviously taking this ideational you know kind of secularism, you know, where you have you know trends of what should I say, trends of religious identities in the constitutional framework also. You know, in this context I also refer to the you know the constitution of the United States in the way, you know, it supports the Protestant ritualism and Protestant kinds of you know services, in spite of the fact that they are the, you know, prime movers of individualism and secularism. So from here I'm coming to the question of global terms. Okay, Ram Mohan Roy actually was never advocating human conditions in global terms, in the sense he was speaking particularly about his own society. He was just offering an alternative to his own society. As I once again repeat, that he wanted to give a human face to Brahmanical Hinduism. You know, kono dharmo kei uni kharap bolchen na. Prothom dike ektu khani aggression thakleo, porer dike uni tolerant toleration dekhachen, beshi toleration dekhachen. He was more tolerant than the utilitarian political reform political people of his own time. Ebong এই টলারেন্সের কারণে আমরা বলতে পারি যে তিনি তিনি সবসময় নির্দিষ্ট করছেন তার নিজের সমাজকে। কিন্তু আমি যে আর্গুমেন্টটা করেছি মানুষ, আজকে আমি আবারও করে সেই আর্গুমেন্টটা করতে চাইছি, যে এক ধরনের স্পিরিচুয়ালিটির কথা উনি বলছেন যেটা অনুভবের জগতে পাওয়া যায়। হ্যাঁ, যেটা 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 কিন্তু স্পিরিচুয়ালিটি, যেটা যেটার মধ্যে এক ধরনের একটু যুক্তি দিয়ে উনি, আমি যদি খুব ডিটেলে রামমোহনের রচনা থেকে রিলিজিয়ন সম্পর্কে তার ধারণাটা বলতে পারি, সময়ের অভাব এবং আর ভালো লাগবে না কারো শুনতে, আমি সেই জন্য যাচ্ছি না। কিন্তু এই যে নাতাশার কোয়েশ্চেনের সঙ্গে একটা লিঙ্ক আছে, যে গ্লোবাল টার্মস বলে আমরা যে শব্দগুলোকে বা যে ফ্রেজগুলোকে, যে হিউম্যান কন্ডিশন বলে যেগুলোকে গ্রহণ করব, সেটা সেই সময়ে উপযোগী। এবারে রামমোহন অবভিয়াসলি লোকালের কথা ভাবছেন তার ফিলোসফির মাধ্যমে, কিন্তু তার ফিলোসফির মধ্যে এক ধরনের গ্লোবাল টার্মস আছে, এক ধরনের ব্যবস্থার কথা উনি বলছেন যেটা ইউনিভার্সাল, যেটার কথা অরবিন্দ সামন্তও বললেন, যেটা ইউনিভার্সাল, যেটা কিন্তু সেই সময় ইউনিভার্সাল। অর্থাৎ আজকে যেটা ইউনিভার্সাল সেটা 1700-1820 সেটা ইউনিভার্সাল নয়। ফলে রামমোহনের সময় যেটা ইউনিভার্সাল সেইখানে উনি পৌঁছচ্ছেন, এবং অবভিয়াসলি সেখানে নিশ্চয় করে আমি আমি কান্টের কথা বলেছি, বেন্থামের কথা অমিয়দা বললেন, আরো অনেকের কথা বলা যেতে পারে যারা রামমোহনের সমসাময়িক ছিলেন, সমমনস্ক ছিলেন, যাদের মধ্যে আমরা সেই ধরনের মানে কি বলবো এক ধরনের এক্লেকটিসিজম পাই, এক ধরনের উদারতা পাই, যেটা কিনা অবশ্যই গোঁড়ামির বিরোধী, যেটা বিজ্ঞানসম্মত। আমার মানে থ্যাংক ইউ ফর দি কোয়েশ্চেন্স অফ দি স্টুডেন্টস অ্যাবাউট রামমোহনস রিলেশনশিপ উইথ সায়েন্স, কারণ বিজ্ঞানের উপর ভিত্তি করে তিনি যে আর্গুমেন্টটা আসছেন সেটার মধ্যে অবশ্যই এক ধরনের প্র্যাকটিক্যাবিলিটি আছে, এক ধরনের বিশ্ববিখ্যা আছে, যেটা 19 শতকের বিশ্ববিখ্যা, যেটা 19 শতকের গোড়ার বিশ্ববিখ্যা, 19 শতকের মধ্যভাগেরও না, যখন জাতীয়তাবাদ আসছে,
এবং অন্যরকম ধারণা হচ্ছে তখনও তখনকারও নয়, আবার অষ্টাদশ শতকের বিশ্ববিখ্যাও নয়। কিন্তু অষ্টাদশ শতক থেকে উনি যে ট্র্যাডিশনটাকে গ্রহণ করছেন সেটা শুধু উপনিষদ নয়, যেটার মাধ্যমে উনি যদিও ভক্তিকে নিচ্ছেন না, যুক্তিকেই নিচ্ছেন, কিন্তু ভক্তির যে ভক্তির দর্শনের যে উদারতা এটাকে উনি গ্রহণ করছেন। এই অর্থে আমি বলেছি যে স্পিরিচুয়ালিটির কথা উনি বলছেন মানে এক ধরনের অনুভূত যুক্তির কথা, কারণ উনি উনি ভক্তির কথা বলেননি কোথাও, অনুভূত যুক্তি যেটা মানুষ অনুভব করতে পারে, যেখানে সব মানুষ সমান। আবার সেটা ছাড়া উনি মেটেরিয়ালিস্টিক, সেই সব মানুষ সমান থেকেই উনি কিছুটা বলা শুরু করলেন। আমি বারবার এই দুটো ওয়ার্ডের উপর জোর দিচ্ছি যে উনি শুরু করলেন, বিদ্যাসাগর আসছেন তার অনেক পরে, উনি শুরু করলেন বলা যে মেয়েরাও পাবে, মেয়েরাও পাবে, আজকেও যেটা মেয়েরা পায় না সে ব্যাপারে বলা শুরু করলেন। এবং সতী প্রসঙ্গে তনিকা সরকার যেটা বলেছেন সম্প্রতিকালে, আমি সেই থেকেই উল্লেখ করে বলতে পারি, উনি বারবার করে বলছেন যে লতামণি ব্রহ্মখোরা ঠিক মতন করে পড়েননি, কাশীনাথ তর্কবাগীশের সঙ্গে রামমোহনের, আমি আসলে ইচ্ছে করেই রাইটার্সদের নামগুলো আর বলিনি খুব একটা বেশি, যে বারবার করে তনিকা সরকার বলছেন যে পড়েননি লতামণি, এটা খেয়াল করেননি যে কাশীনাথ তর্কবাগীশের বিরুদ্ধে রামমোহন কিভাবে আর্গুমেন্টটা করছেন, এবং রামমোহন কোথায় মডার্ন, রামমোহন কোথায় প্র্যাকটিক্যাল, রামমোহন কোথায় ডিটেলে সতীর বর্ণনা করে আসলে সতীদাহের নিষ্ঠুরতা সম্পর্কে বলছেন। এইগুলোর ক্ষেত্রে তো তাকে আমরা বিজ্ঞান মনস্ক, তাকে আমরা উনিশ শতকের গোড়ায় আধুনিক, কারণ তিনি সূচনা না করলে আজকে আমরা সবাই অনেকেই হয়তো সতী হতাম, অস্বীকার করা যায় না, মেয়েদের মধ্যে সতী সতী হতো, নাহলে বিধবা এখনো বিধবা হচ্ছে, বিধবা বিবাহ আইন পাস হলেও বিদ্যাসাগরের কার্যের কার্যেরও ফল কি হয়েছিল ওরকম ইমিডিয়েট ফল না ভেবে এগুলোকে ধীরে ধীরে ধীরে, যেরকম রাসসুন্দরীর কাজটি একটি ফল, তেমনি ভাবে ধীরে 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 এরা এক একজন এগিয়েছিলেন, এবং পুরুষ হলেও এরা মেয়েদের কথা নিশ্চয়ই করে ভেবেছিলেন, পুরুষতান্ত্রিকভাবেই ভেবেছিলেন, কিন্তু মানবতাবাদীভাবে ভেবেছিলেন, যেটার সেই যুগে গুরুত্ব আছে, যেটা সার্বজনীন গুরুত্ব আছে, যেটা বিশ্বজনীন গুরুত্ব আছে। অবশ্যই আমি লাস্ট প্রশ্নে যাব, যেটার ব্যাপারে আমার নিজেরও অনেক বলার আছে, ক্যান রিলিজিয়াস প্র্যাকটিসেস পসিবল ইন আ মাল্টি রিলিজিয়াস কান্ট্রি লাইক ইন্ডিয়া। আসলে সেকুলারিজম কথাটার উপর আজকাল ভীষণ জোর দেওয়া হয়, আমি সেকুলারিজমকে সমালোচনা করছি না, কারণ আধুনিক রাষ্ট্রের সেটাই চিন্তা, কিন্তু আমি মনে করি যে আধুনিক সেকুলার রাষ্ট্র বলে যে রাষ্ট্র তার পরিচালনা করে সেখানেও কিন্তু ধর্মের মোড়ক থাকে, থেকে যায়, বাধ্যতামূলকভাবে থেকে যায়। এবার সেকুলারিজমকে আমি যদি একটুখানি মানে পুরো উনিশ বিশ শতকের ভারতীয় দর্শন এবং পুরনো দর্শন থেকে নিয়ে যদি সর্বধর্ম সমন্বয়ের প্রেক্ষিতে বলি, তাহলে ধর্ম দুটো জিনিস হয়, সেকুলারিজমে হচ্ছে ধর্ম প্রাইভেট এবং স্টেট মানে পাবলিক, ফলে ধর্ম আর স্টেটের মধ্যে কোনো মিল থাকবে না, এই ভিত্তিতে আইন হচ্ছে, এই ভিত্তিতে সবকিছুই হচ্ছে। কিন্তু আমরা প্রথম বিশ্ব, অস্ট্রেলিয়া, স্পেন সব জায়গাতেই দেখতে পাই ধর্ম নিয়ে নানান লড়াই হচ্ছে, নানান স্ট্রাগল হচ্ছে, এবং এবং আমরা জানি ধর্ম নিয়ে আমেরিকার যে যুদ্ধ, তার ফলে আমরা দেখতে পাই ক্যাসিয়াস ক্লে কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, আমরা দেখতে পাই যে কালো মানুষ কিভাবে অল্টারনেটিভ ভাবে ইসলাম গ্রহণ করেছিলেন বেশি সংখ্যক, হ্যাঁ এটা কেন করেছেন, এটা সেকুলার সেকুলার থাকলেও সে দেশে কেন হয়েছে এটাও কিন্তু প্রশ্ন করা যেতে পারে। ফলে ধর্মের, আমি যেটা মনে করি ধর্মের বাহ্যিক, আপনি ঠিকই বলেছেন, যিনি এই সমাজতত্ত্বে যিনি প্রশ্নগুলো করেছেন আমি তাকে সাধুবাদ দিচ্ছি, যে ধর্মের বাহ্যিক যে আবরণ সেটা মিনিমাল হওয়াই দরকার মাল্টি রিলিজিয়াস কান্ট্রিতে, বর্তমান পৃথিবীতেই তাই। আমি মনে করি যে ধর্মের বাহ্যিক, ধর্ম ব্যক্তিগত স্ফিয়ারে কতটা কার্যকরী বা পাবলিক হয় না, সেকুলারিজমের নামে ধর্ম প্রথম বিশ্ব বা দ্বিতীয় বিশ্বে পাবলিক হয় না একথা আমি মনে করি না। আমি উদাহরণস্বরূপ বলে দিলাম আমেরিকায় কালো মানুষের যে খ্রিস্ট ধর্মের বদলে ইসলাম গ্রহণ করে যেভাবে মানে যে মোহাম্মদ আলী বক্সার, যিনি ক্যাসিয়াস ক্লে থেকে মোহাম্মদ আলী হয়েছেন, কেন হলেন, কি কারণে হলেন, কালো বলে কি কারণে হলেন, রেসিজম সেখানে সেকুলারিজমের ওপরে উঠে গেছে, ফলে সেকুলার সেকুলার করে বলেও আমাদের লাভ নেই। আমাদের, আমি যেটা বলতে চাইছি সেটা, রামমোহন রায় ধর্মের বাহ্যিক বিবরণের ব্যাপারে সমালোচনা করছেন, কিন্তু উনি হিন্দু ধর্মের বাইরে যাননি, এই কথা অমিয় প্রসাদ সেন রিলাউন্ড স্কলার উনি অমিয়দা আমাদের বললেন, যেটা সেটা ঠিকই যে রামমোহন ধর্মীয় মানুষই ছিলেন, ধর্মীয় মানুষই ছিলেন, বিদ্যাসাগর সংশয়বাদী ছিলেন, কিন্তু নিজের ধর্মের মধ্যে থেকেই যা কিছু আক্রমণ করেছেন, ধর্মের বিপরীতে কখনো যাননি, ধর্মের বিপরীতে গিয়ে সম্পূর্ণ ধর্মকে অগ্রাহ্য করে
চলার মানসিকতা, সত্যিকারে অ্যাথেইস্ট ছাড়া আমি সেরকম ভাবে যে মানে খুব উল্লেখযোগ্য ব্যক্তিত্ব কয়েকজনের মধ্যে পাওয়া যায়, সবার মধ্যে পাওয়া যায় না। তাহলে ধর্ম যদি মানুষের মনের মধ্যে থাকে, যেটা করা যেতে পারে ধর্মের বাহ্যিক যে আচার যার মধ্যে কুসংস্কার থাকে সেটাকে, অর্থাৎ সেকুলারিজমের একটা কি বলবো সার্বিক সার্থক ভাবে প্রয়োগ হয়তো করা যেতে পারে, যেটা আজ অব্দি আমি মনে করি না যে কোনো রাষ্ট্র তার রাজনীতি বা শাসন নীতির ঊর্ধ্বে উঠে গিয়ে সত্যিকারের ধর্ম সমন্বয় মানে সর্বধর্ম সমন্বয় বা আমরা যেটাকে বলতে পারি যে কমিউনিটারিয়ানিজম, হ্যাঁ আমি সবসময় ওয়েস্টার্ন শব্দই বা কেন নেবো, কমিউনিটারিয়ানিজম যদি ইংরেজিতে বলি আমরা, হ্যাঁ মানে কমিউনালিজম না বলে যদি কমিউনিটারিয়ানিজম বলি, যে যার কমিউনিটিতে থেকেও যদি ধর্মের বাহ্যিকতাকে যত দূর ত্যাগ করা যায় সেটা যদি করা যেতে পারে, তাহলে বোধ হয় ভারতবর্ষের পক্ষে ভালো হয়। ভারতবর্ষের মতো প্লুরাল দেশ, বাংলার মতো মিক্সড এথনিক রেস, এবং সারা পৃথিবীর যে একটা বিরাট বড় স্যালাড বোল, সারা পৃথিবীর যে একটা মিক্সড একটা আইডেন্টিটি, তার পক্ষেই ভালো হয় বলে মনে করি। আপনাকে আমি প্রশংসা করছি এই প্রশ্নগুলোর জন্য, আমি লিখলে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ভালো করে চেষ্টা করব। থ্যাংক ইউ ম্যাডাম ফর অ্যানসারিং দ্য কোশ্চেন সো ইজিলি। আর একটা কোশ্চেন আমি স্কিপ করে গেছিলাম, ওটা কি আমি আপনাকে করতে পারি এখন? যে কোশ্চেনটি করেছেন রঞ্জন সরকার, তার কোশ্চেনটি হচ্ছে সাম রাইটার্স নাওয়াডেজ propagating a view that the Shruti was mainly a post-Muslim invention phenomenon in India, and it has a relation to Johar Bhatto of Rajput women. What's your take on this, ma'am? এটা খুব ভালো প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন। আমি কি আর কিছু প্রশ্ন আসবে এই রিলেটেড? আমার একটা জাস্ট সিম্পল কোশ্চেন, সেটা হচ্ছে এই যে ব্রাহ্মণের মতো মানুষ যিনি আধুনিক মনস্ক এবং যুক্তিবাদী, তিনি তার সময় আপনি যেটা আপনার লেকচারে বললেন যে উনি মানে তার ধর্ম সম্পর্কিত সংস্কারগুলো কুসংস্কারগুলোকে সংস্কার করেছেন বা ধর্মের যে ধরনের মানে গোড়ামি সেগুলোর বিরুদ্ধে, তো আমি বলছি যে তার যে বর্ণ প্রথা বিরোধী মানে যে ওই কাস্ট ডিসক্রিমিনেশন অন দ্য বেসিস অফ কাস্ট, এই সম্পর্কিত তার লেখা বা বক্তব্য কি পাওয়া যায়? হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন, এটা খুব ভালো প্রশ্ন নাজু, থ্যাঙ্কস ফর দি কোয়েশ্চেন। আর কারো কিছু ভালো প্রশ্ন আছে? I think I'm just intervening, there was a question from Aparna Bandyopadhyay. Professor Aparna, Aparna please bolo. Can we include her question? হ্যাঁ Aparna please bolo, can you read it out? শাস্ত্রীয় অনুমোদন কিরকম ছিল সেটা নিয়ে তার বক্তব্য কি? রামমোহনের সতী মুভমেন্টের শাস্ত্রীয় অনুমোদন কি ছিল? আমি একসঙ্গে উত্তর দিচ্ছি, বর্ণপ্রথা বিরোধী উত্তরটা দিয়ে আমি সতী এবং শাস্ত্রের অনুমোদন এইখানটাতে যাচ্ছি। সতী সম্পর্কে অনেকগুলো প্রশ্ন এসেছে, থ্যাংক ইউ সো মাচ। বর্ণপ্রথা বিরোধী যে প্রশ্নটা, এইটা না যে খুব মানে ইন্টেলিজেন্ট প্রশ্ন, এবং আমি মনে করি যে রামমোহন কাস্ট প্র্যাকটিসেস সম্পর্কে ওই বজ্রসূচির অনুবাদ ছাড়া খুব একটা খুব প্রবল ভাবে যে কাস্টকে অ্যাটাক করছেন তা নয়। তবে রামমোহনের যে ধারণা ছিল পরবর্তীকালেও মানে ব্রাহ্মরা সবাই যে রামমোহনের মতন করেও ভাবতে পেরেছেন তা না, কেউ কম ভেবেছেন তার চেয়ে, আবার কেউ বেশি ভেবেছেন, এরকমও হচ্ছে। এবং ব্রাহ্মণ আচার্য ছাড়া রামমোহনের ব্রাহ্মসভায় বেদ পাঠ করার সেরকম কোনো রেফারেন্স আমরা পাই না। অনেক পরে কেশব সেনের আমলে, কেশব সেন যখন লিডারশিপ নিচ্ছেন তখন একজন বৈদ্য তিনি ব্রাহ্মদের লিডার হচ্ছেন, এরকম একটা ধারণাতে আমরা আসছি। দেবেন্দ্রনাথের সময়ও পাচ্ছি না, সরলা দেবী তার আত্মজীবনীতে লিখছেন বাবা ঠাকুরের কনজারভেটিজমের কথা, যে বাবা ঠাকুর খুবই মানে মেয়েদের সেরকম এগোনো যে খুব একটা পছন্দ করতেন তা নয়। দুর্গাপুজোর রেফারেন্স আমরা রবীন্দ্রনাথে পাই, দেবেন্দ্রনাথে পাই। ফলে এই বর্ণপ্রথা বিরোধী, ব্রাহ্মণ্যবাদ বিরোধী মানে
ব্যাপারটা রামমোহন যে খুব বেশি হাইলাইট করেছেন আমি সেটা সে কথা বলবো না, ওই মানে বজ্র আমি অন্তত পাইনি আমার পড়ার মধ্যে, বজ্রসূচির অনুবাদ ছাড়া আমি খুব একটা আর কিছু পাইনি। আর একটা আমি ওই জন্যই বারবার করে যেটা হার্ট করছিলাম যে তিনি তার ব্রাহ্মণ্য হিন্দু ধর্মের একটা মানবিক মুখ দিচ্ছেন, হ্যাঁ মানে তা এরাও এইভাবে ভাবতে পারেন, ইকুয়ালিটি অফ অল পিপল একটা ভাবতে পারেন, স্পিরিচুয়ালি ভাবতে পারেন, সেটাকে প্র্যাকটিক্যালি এইভাবে কিছুটা কাজ করা যায়, এরকম ব্যাপারটা এগোচ্ছেন। কিন্তু রামমোহনকে তো তার নব্যবঙ্গের মানুষরা সমালোচনা করেছেন যে উনি হাফ হয়ে গেছিলেন বিটুইন কম্প্রোমাইজ অ্যান্ড চেঞ্জ। হ্যাঁ যারা নিউ বেঙ্গল ইয়াং বেঙ্গলের অনেকেই রামমোহনকে বলছেন যে তিনি মধ্য পথাবলম্বী, তিনি মানে খুবই একটা এক ধরনের কি বলবো কম্প্রোমাইজ করেছেন। এবার রামমোহনের আলোচনা করতে গেলে আমি আবারও বলছি যে অনেকগুলো পর্বের কথা যেটা তনিকা সরকারও বলছেন সেটাও আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। প্রথম দিকে যতটা আনকম্প্রোমাইজিং আছেন, ইনফ্যাক্ট 19th century ইন্টেলেকচুয়ালসদের প্রত্যেকটি ব্যক্তি যারা লাইমলাইটে এসেছেন তাদের সম্পর্কে আলোচনা করলেই কিন্তু এই ধরনের ওঠা পড়া মানে এই ধরনের কি বলবো মানে একসঙ্গে সবাই একেবারে একই নাগারে একই সুরে মানে সবকিছুর বিরোধিতা করছেন এরকম পাওয়া যায় না। ফলে পরবর্তীকালে মানে শেষের দিকে রামমোহনকে আমরা দেখেছি অনেক বেশি মানে টলারেন্ট হচ্ছেন, কাউকে আঘাত দেবেন না এই কথাটা যত স্পষ্টভাবে বলছেন, জাতিভেদ বিরোধিতার কথা কিন্তু তত স্পষ্টভাবে উনি বলেননি। আজকে আমার সেটা বলার লক্ষ্য ছিল না বলে আমি বলিনি, সময়ও কম, এবং আমি এই প্রসঙ্গে একটুখানি লালন ফকির এবং কাউন্টার কালচার যাদের বলা হয় বা কাল্টস এবং সেক্স যাদের কথা বলা হয়, যাদের কথা আমরা সুধীরবাবু বা আরো অনেকের লেখা থেকে পাই, তারা কিন্তু পরিষ্কার জাতিভেদ বিরোধী তার কথা বলছেন। কারণ তারা সত্যিকারে শোষিত এবং তারা প্রান্তিক মানুষ, তারা নিজেরা নিম্ন জাতির মানুষ। হ্যাঁ রামমোহনের কথার মধ্যে এটা কিন্তু আমরা পাই না, এবং এটা আমি মনে করি রামমোহনের যথার্থ মানে যদি আমরা ক্রিটিক্যালি রামমোহনকে দেখি মানে তাকে শুধু ইউটিলিটারিয়ান খাঁচার মধ্যে তাকে ধরা যায় বলে আমি মনে করি না। আমি অমিয় দাস সঙ্গে মানে বিনয় সহকারে আমি ডিসএগ্রি করছি, কিন্তু এইখানে নাজু তুমি ঠিক কথাই বলছো, তুমি বলেই বলছি তুমি আমার ছাত্রপ্রতিম, যে রামমোহনের আধুনিক যুক্তিবাদের মধ্যে সেই অর্থে বর্ণপর প্রথা বিরোধী ব্যাপারটা ছিল না। এবার সত্যির প্রশ্নে আসছি, লাস্ট বাট নট দ্য লিস্ট ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স রেজড বাই রঞ্জন সরকার অ্যান্ড অপর্ণা বন্দ্যোপাধ্যায়, দয়ার নোশনটা রামমোহনের মধ্যে কিছু রেফারেন্স আমরা পাচ্ছি রণজিৎ গুহর লেখা থেকে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব একটা ভালো করে পড়িনি রামমোহন রচনাবলীতে। থ্যাংক ইউ অপর্ণা, এটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি করুণা এবং দয়াটা একটা একটা প্যাট্রিয়ার্কাল ট্রেন্ড, এবং একটা ট্রেন্ড যেটা রণজিৎ গুহ বলছেন যেটা যে যেটা 19th century ইন্টেলেকচুয়ালিজম ইন্টেলেকচুয়াল লিবারেলিজমের একটা ট্রেন্ড বলে উনি ব্যাখ্যা করছেন, রামমোহন রচনাবলীর মধ্যেও কিছুটা আমরা সেটা পাই অপর্ণা, এটা আমি বলতে বাধ্য হচ্ছি। এটাও কিন্তু খুব একটা কনস্ট্রাকটিভ সমালোচনা তুমি করলে অপর্ণা, আমার খুব ভালো লাগলো যে এটাও আমি অ্যাড করতে পারবো আমার লেখাতে, যে দয়া মানে একজনের সঙ্গে মানে মেয়েদের অবস্থার কথা যখন উনি রেফার করছেন, অবভিয়াসলি আদারাইজিং ওমেন, মেয়েদেরকে আদারাইজ করে বলছেন এটা অস্বীকার করা যায় না। 21st century কনটেক্সটে এটা বলতেই হবে যে মেয়েকে আদার হিসেবেই দেখছেন, কিন্তু ওনার যুক্তিটা অনেক আধুনিক, এবং ওনার যুক্তির ক্ষেত্রে উনি মেয়েদের জন্য যেটা বলছেন সেটা মেয়েদেরকে এক পা এগোতে সাহায্য করেছে। এই তনিকা সরকারের এই আর্গুমেন্টের সঙ্গে আমি একমত হচ্ছি, যে কিন্তু দয়ার আর্গুমেন্টটা যেটা যেটা দিচ্ছে তুমি আমাকে স্মরণ করে দিলে অপর্ণা, থ্যাংক ইউ সো মাচ, কারণ এইটা কিন্তু সত্যি কথাই এই আর্গুমেন্টটা আমি আলোচনা করতে পারি। এবার সতী মুভমেন্টটা কতটা শাস্ত্রীয়, এখন এইটা বিরাট বিতর্ক, রামমোহন তো সতীর জন্য শাস্ত্রের উল্লেখ করছেন এবং এটা ততটা শাস্ত্রীয় নয় বলে অনেকে লিখছেন, অনেক স্কলার্সরাই মেনশন করছেন, কিন্তু আমি রামমোহন রচনা বলি যা পড়েছি, যা পড়ে রামমোহনের অ্যান্টি সতী ক্যাম্পেইনটা পাচ্ছি, সেখানে কিন্তু অবভিয়াসলি দেখতে পাচ্ছি যে উনি
রেফারেন্স দিচ্ছেন, মনুসংহিতার রেফারেন্স দিচ্ছেন, এবার এইখানে মনুকে কতটা হিস্টোরিক্যালি প্লেস করছেন এটা আমাকে আরেকটুখানি না দেখে আমি বলতে পারবো না, কারণ আমাকে এটা দেখতে হবে আরেকটুখানি, কারণ আমি সতীর ওপরে রামমোহনের নিজের লেখা পড়েছি, সতীর রামমোহনের সতী নিয়ে যে ডিসকোর্স হয়েছে সেই ডিসকোর্সগুলো সব আমি পড়েছি, কিন্তু এইটা আরেকটুখানি ডিটেলে আমায় দেখতে হবে। কিন্তু রামমোহন তো অবভিয়াসলি শাস্ত্রের ওপরেই নির্ভর করছেন, এবং উনি স্মার্ট তো রঘুনন্দনকে রেফার করছেন, এবং উনি অবভিয়াসলি উনি তো দেখছেন উনি যে কিভাবে মেয়েরা সতীর কথা বলতে গিয়ে অগ্রে আর অগ্নে সেই নিয়ে যে ডিবেট ওইটার মধ্যে রামমোহন ঢুকছেন এটা আমি পেয়েছি, কিন্তু কতটা মানে অবভিয়াসলি রামমোহন মানে পুরোনো যে তত্ত্ব তার বিরোধিতা করার জন্য তিনি যে কাউন্টার পিটিশন লিখছেন সেখানে তিনি বলছেন যে মনু অবশ্যই কোনো সতীদাহের কথা বলেননি, মনু চেস্ট উইডোর কথা উইডোহুডের কথাই বলছেন, এবং উনি অবশ্যই উনি এটাই বলছেন যে মানে উনি যখন তফাত করছেন আগেকার মেয়েরা নিজেরা আগুনে যেত এবং পরেকার মেয়েরা ফোর্সিবলি যাচ্ছে, তার মধ্যে তো উনি শাস্ত্রের রেফারেন্স দিচ্ছেন ফ্রম দি এক্সিস্টিং টেক্সট, এক্সিস্টিং যে বিতর্কটা তার মধ্যে যখন উনি ঢুকছেন অবভিয়াসলি হি ওয়াজ টাইং আপ লিগ্যাল অ্যান্ড সোশ্যাল রিফর্মস উইথ ফেথ, হ্যাঁ তিনি তো অবশ্যই একটা ডিবেটের মধ্যে ঢুকছেন, এবং এবারে এবং তারপরে ধরো মানে আমি সেটা আরেকটুখানি দেখবো অপর্ণা, অবশ্যই লেখার আগে ভালো করে দেখবো, কিন্তু আমি এই আর্গুমেন্টটাতে ঢুকতে চাইছিলাম যে কাশীনাথ যখন বলছেন যে বায়োলজিক্যালি মেয়েরা পারে না, বায়োলজিক্যালি মেয়েদের জ্ঞান অর্জন করার ক্ষমতা নেই, তখন রামমোহন বলছেন যে তোমরা কি টেস্ট করেছো যে বায়োলজিক্যালি সে পারে না কিনা, এই আর্গুমেন্টটা কিন্তু একটা মডার্ন মানে ফিলোসফারের যিনি কিনা মেয়েদের মধ্যেও ফ্যাকাল্টিস থাকতে পারে এই কথা বলছেন, তবে এই কথাটা অবশ্যই মেয়েদের একজন হয়ে নয়, আমি আমি এগ্রি করছি তোমার সঙ্গে, এবং এই কথাটার মধ্যে একটা দয়ার এলিমেন্ট তো ছিলই এটা অস্বীকার করা যায় না। লাস্টলি এই যে সত্যি এবং জৌহর, জৌহরটা ছিল অবশ্যই ওয়ার মানে ওয়ার প্রাইস যেটাকে বলা যেতে পারে, রাজস্থান নর্থ ইন্ডিয়াতে জৌহরের প্র্যাকটিস ছিল, বেঙ্গলে সতী কবে থেকে শুরু হয়েছে এটা একটু ভালো করে দেখা দরকার, রঞ্জনবাবু আমাকে উল্লেখ করেছেন কবে থেকে বেঙ্গলে সতীটা, এটাও খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে মনে করছি, খুব একটা রেলেভেন্ট কোয়েশ্চেন, কারণ আমাকে তাহলে পুরোনো দিনের বেঙ্গলে আরেকটুখানি দেখতে হবে, কারণ পাল আমলে তো বাংলা আমি একটু দেখেছি কিন্তু সেখানে কিছু সেন যুগে কি ছিল সেটা না দেখলে আমি বলতে পারি না যে সতীটা পোস্ট মুসলিম কিনা, এটা আমার প্রাচীন বাংলা আরেকটু দেখতে হবে, এটা হতেও পারে যে ইনভেশন অ্যাটাক সেই কারণে মেয়েদের রক্ষা করা সেক্লুশন তার জন্য মেয়েদেরকে পর্দা এবং সতী, কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় যে ব্যাপারটা আমি হাইলাইট করতে চাচ্ছি সেটা হলো কনসেপ্ট অফ প্রপার্টি, হ্যাঁ শুধু রক্ষার ব্যাপার নয়, কিন্তু তাহলে উনিশ শতকে যখন সাহেবরা এসে গেছে তখন সতীর সংখ্যা এত বেড়ে যেত না বেঙ্গলে, কেন বেড়ে যাচ্ছে কারণ দায় ভাগ চালু হয়েছে ফলে ব্যক্তিগত সম্পত্তি ফলে এবং সেই অর্থে যৌথ পরিবারগুলো ভেঙে যাচ্ছে ফলে সতীদাহ বেশি করে হচ্ছে, গোটা উনিশ শতকে মিশনারিরা রেকর্ড করছেন স্টেট রেকর্ড করছে যে লোয়ার বেঙ্গল যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আছে সেখানে সতীর কেস বেড়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে যদি পোস্ট মুসলিম একটা ফেনোমেনা হবে তাহলে নাইনটিন সেঞ্চুরির গোড়ায় কেন সতী বেড়ে যাচ্ছে, এই প্রশ্নটা আমি রাখছি আপনার কাছে, এবং জৌহরের সঙ্গে বেঙ্গলের সতীর সম্পর্ক নেই, দুটো দু রকমের সোসাইটি, একটা একটা ওয়ার বেস সোসাইটি একটা ফিউডাল সোসাইটি, আর বাঙালি ভদ্রলোক রাঢ়ী বাঙালি বিশেষ করে ভঙ্গকুলীন বা রাঢ়ী কুলীনদের মধ্যে সতী হচ্ছে, রামমোহন যে লোকদের অ্যাড্রেস করছেন, বিদ্যাসাগর যে গোষ্ঠী থেকে আসছেন, এই রাঢ়ী কুলীন ব্রাহ্মণ এরা এদের ঠিক ওয়ার ওয়ার প্রাইসের সঙ্গে যেভাবে নর্থ ইন্ডিয়ায় ফিউডাল সোসাইটি দেখছিল ফিউডাল মার্শাল সোসাইটি গ্রুপস সে তার সঙ্গে আমি পোস্ট মুসলিম সোসাইটিতে রাঢ়ী বাংলার মানুষদের একই সঙ্গে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনার প্রশ্নটা আমাকে আরো ভাবাবে, আমি চেষ্টা করলাম যে আমার মতন করে উত্তর দিতে, ঠিক আছে আরো অনেক প্রশ্ন এখানে এসেছে আমি সব প্রশ্নের উত্তর দিতে তো মানে সম্ভব হচ্ছে না কি করবো, এবার আমরা ম্যাম এবার ভোট অফ থ্যাঙ্কস এ আমাদের চলে যাওয়া ভালো, কারণ রাজকুমার স্যার
মানে অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছেন। অরবিন্দ সামন্ত ফর দেয়ার ওয়ান্ডারফুল ব্রেইনস্টর্মিং সেশন দ্যাট উই হ্যাড অ্যাকচুয়ালি ফ্রম আই থিঙ্ক ফ্রম 4:45 টু ইটস অলমোস্ট গোয়িং টু বি 7 অ্যান্ড উই ওয়ার অল কাইন্ড অফ spellbound and the way it was all you know we didn't expect it to be so successful but I think this is Shubhankar and Naju's events because they are the conveners but even I do also congratulate thank them that and of course Dr. Geetashri Singh so it's our departmental success and thank you everyone now I would just request Dr. Rajkumar Modok professor department of philosophy to address his vote of thanks নমস্কার শোনা যাচ্ছে তো একদম স্পষ্ট ভাবে শোনা যাচ্ছে আচ্ছা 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 ব্যাপারটা হচ্ছে শুভঙ্কর যেটা বলি এটা আমার আমার ভীষণ উপকারী হলো তার কারণ আমার যে প্রজেক্টের কাজটা আছে সেটা হচ্ছে এই বেঙ্গলি ফিলোসফি এবং তার সঙ্গে বেঙ্গলি রেনেসাঁস যে সম্পর্ক সেটা তবে একটু মানে মহা ম্যাডামের তো অসাধারণ লেকচার শুনলাম তার সঙ্গে ডিবেট হলো তারপর উত্তর পর্ব এসব চললো অসাধারণ সত্যি আমি মানে নিজে ঋদ্ধ হয়েছি এবং তবে যেটা যতদূর জানি আমি বিমল কৃষ্ণ মতিলালের এথিক্স অ্যান্ড এপিক্স একটা বই পড়েছিলাম সেখানে সেনজিগেও সতীদাহ প্রথা ছিল তবে সেখানকার সতীর কনসেপ্টটা আলাদা সম্মান নেয়ার জন্য কেউ যদি নিজে থেকে কোনো মহিলা এগিয়ে আসেন তখন তাছাড়া নয় পরে আবার চেঞ্জ হয়েছে যাই হোক তবে এই পার্থ বাবুর বা ডক্টর পার্থ দত্ত তার যে বিষয় রাজা রামমোহন রায় দি ভিশন অফ এ গ্র্যান্ড সিম্বায়সিস এইখানে আমাকে এই যে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠানে ডাকা হয়েছে আমি তো ফিলোসফির লোক সুতরাং এখানেই যেন একটা সিম্বোসাই মানে সিম্বায়োসিসের যেন পরিচয় পাচ্ছি তবে যেটা আমার বলা দরকার পার্থবাবু সম্পর্কে যে ধরনের আজকে আলোচনা হয়েছে আমি স্মৃতিচারণ করব না কিন্তু যেটা না বলি আমি পাচ্ছি না সেটা হচ্ছে যে এমনি সাধারণভাবে দেখেছি আমরা বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো যারা অত্যন্ত প্রথিতযশা ব্যক্তি অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি তাদের স্মৃতি রক্ষার্থেই এই ধরনের বক্তৃতার আয়োজন করা হয় তা সেখানে দেখা যাচ্ছে যে আমরা আমাদের কলিগ যাকে কিছুদিন আগে হারিয়েছি পার্থবাবুর স্মৃতি রক্ষার্থে এই যে বক্তৃতা এটা দেখি এটা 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 যে ইতিহাস ডিপার্টমেন্ট আয়োজন করেছে এবং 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 শুধুমাত্র তাই নয় তারা যে এই ধরনের অনুষ্ঠানের পথপ্রদর্শক সেটা দেখে আমার যেটা মনে হয়েছে বা আমি এটাই একটাই মন্তব্য করব সেটা হচ্ছে হিন্দ স্বরাজে গান্ধীজি একটা কথা বলেছিলেন ইতিহাস যেন হচ্ছে রাজারাজার যুদ্ধের ইতিহাস এখানে যেন আমি খুঁজে পাচ্ছি যে আম জনতারও ইতিহাস হতে পারে আমাদের মতো সাধারণ অধ্যাপক যারা তাদের অকাল প্রয়াণের পর এই ধরনের বক্তৃতা মালা বা বক্তৃতা অনুষ্ঠান আয়োজন করা এর জন্য আমি ইতিহাস ডিপার্টমেন্টকে পুনরায় আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আরেকবার এবং একেবারে প্রথমেই ইতিহাস বিভাগের দায়িত্বে যিনি আছেন গীতশ্রী ম্যাডাম তাকে ধন্যবাদ জানাই তারপর এখানে ইয়াং কনভেনার একজন নাজু আমার ভাতৃপ্রতিম এবং শুভঙ্কর আমার ভাতৃপ্রতিম তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এদিকে নিবেদিতা ম্যাডাম রয়েছেন অসাধারণ তার কর্মকুশলতা তাকে ধন্যবাদ জানাই গৌতম বাবু রয়েছেন তাকে ধন্যবাদ জানাই আচ্ছা এছাড়া মানে যার অনুমতি ছাড়া এই অনুষ্ঠান সম্ভবই হতো না আমাদের একেবারে নাড়ুবাবুর ভাষায় বলতে গেলে কর্ণধার ভাইস চ্যান্সেলর মহাশয় প্রফেসর ডক্টর দীপক কুমার কর মহাশয়কে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের রেজিস্ট্রার স্যার ডক্টর নচিকেতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই কন্ট্রোলার স্যার ডক্টর সুবল চন্দ্র দে মহাশয়কে ধন্যবাদ জানাই আমাদের ডিন সাহেব ডক্টর নাড়ুগোপাল দে মহাশয়কে এরপরে
যাদের জন্য এই অনুষ্ঠানটা অসাধারণ হলো, তিনি হচ্ছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ডক্টর প্রফেসর ডক্টর অরবিন্দ সামন্ত, যিনি এই সেশনের চেয়ার করলেন। সত্যি অসাধারণ স্যার, আমার প্রণাম নেবেন। তারপরে রয়েছেন আমাদের অসাধারণ লেকচার দিলেন, এবং যেটা সব থেকে আরো আমার আশ্চর্য লাগলো যে প্রায় উনি 2 ঘন্টা রয়েছেন এবং এখনো মনে হয় ওনার এতটুকু এনার্জি শেষ হয়নি। ম্যাডাম সত্যি আপনাকে ধন্যবাদ, এবং অনেক খুঁটিনাটি বিষয় আপনি আমাদের কাছে উপস্থিত করেছেন। তবে একটা মন্তব্য আমি না করে পাচ্ছি না, এটা রিচার্জ রটি বলেছেন যে আমরা যারা সায়েন্সের লোক নই, এখন অতীতে যারা কিছু বলে গেছেন তাদের যে কথোপকথন, সেই কথোপকথন গুলোকে লাইভ করে তোরা তুলে সায়েন্সের একটা সুবিধা হচ্ছে যে বাবা ঠিক আছে এইটা তোমার ভুল হয়েছে এবং এই ফর্মুলা দিয়ে বুঝিয়ে দেয় যে হ্যাঁ এই তোমার কথাটা ভুল। কিন্তু আমাদের তো ইতিহাস বা দর্শন এই ধরনের তো সম্ভব নয়, সেখানে একটা নতুন নতুন সম্ভাবনা, একই ব্যক্তির একই আলোচনা একটা সময় একরকম একটা সময় অন্যরকম, নানান ধরনের আলোচনা হতেই থাকবে। এবং আপনি কান্টের প্রসঙ্গে এনেছিলেন, ওটা আমার অসাধারণ লেগেছে যে কান্টের প্র্যাকটিক্যাল রিজনের প্রয়োগ রামমোহনের দিয়ে হাত দিয়ে হয়েছে। এবং তার পাশাপাশি কান্টের একটা যে এনলাইটেনমেন্টের কথা বলতে গিয়ে কান্ট বলেছেন যে সেলফ ইম্পোজড নলেজ থেকে বেরিয়ে আসতে হবে। যারা রেনেসাঁসে, তারা তো তাদের সময় থেকে তার অনেক পরবর্তী 200 বছর 250 বছর পরে গিয়ে ভাবতে পারেন, সেক্ষেত্রে তাদের ভাবনার সঙ্গে আমাদের ভাবনা সত্যি কি করে যে খাপ খাওয়াবো, মাঝে মাঝে আশ্চর্যই লাগে। আপনার অসাধারণ বক্তৃতা সত্যি আমাদের খুব ভালো লেগেছে, আমি হৃদয়ের অন্তরে অন্তরস্থম স্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরে রয়েছেন অমিয় সেন মহাশয়, উনিও বেশ একটা একটু বিতর্কের হলেও মানে ব্যাপারটাকে যেন আরো প্রাণবন্ত করে দিলেন। এবং আমি তো লক্ষ্য করে দেখেছি যে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে অনেক অধ্যাপক এই আলোচনায় যোগদান করেছেন, তাদের আমি করজোড়ে ধন্যবাদ জানাচ্ছি এবং নমস্কারও করছি এই অনুষ্ঠানে যোগদান করার জন্য। আর পরিশেষে রয়েছে যারা রিসার্চ করার, এবং আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা, তাদেরকেও কি বলবো স্নেহাশিসে এবং ধন্যবাদ জানাই। আর আমাদের ডিপার্টমেন্টের যারা অংশগ্রহণ করেছিলেন অসাধারণ এই বক্তৃতা শোনার জন্য, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর একেবারে পরিশেষে ওই যে রামমোহনের রায়ের যে গান আপনি আমাদের সামনে তুলে ধরলেন, যে ভাবো সেই একে যে জলে স্থলে সমান ভাবে থাকে, এইটাই আমার মানে ধন্যবাদ দেওয়ার একেবারে শেষ, আপনারই লাইন ধার করে ধন্যবাদটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ এবং নমস্কার, এবং এই যে একটা পথ প্রদর্শিত হলো সেটা যেন বারে বারে আবার ঘুরে ফিরে আসে ইতিহাস বিভাগকেও। আমি আমার অন্তরে অন্তরতম স্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই ধরনের ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠানে বলতে দেওয়ার জন্য। এইটুকু বলি, শেষ করছি। যদি একেবারে কেউ বাকিও থেকে যান, মানে জানি না তো সবাইকে মনে করতে পারলাম, শুভঙ্কর সবাইকেই তো মনে করে বলেছি নাকি, টেকনিক্যাল সেশনে কারা আছে শুভঙ্কর? হ্যাঁ স্যার, সিদ্ধার্থ বাবু আছে, রবিশঙ্কর বাবু না, সিদ্ধার্থ মাহাতো আছে, সিদ্ধার্থ মাহাতো টেকনিক্যাল সাপোর্ট বিষয়টা দেখেছে, এবং ওর সাথে জয়ন্ত মাঝিগোপ আমাদের খুব স্নেহের ছাত্র, এবং জগন্নাথ দালাল, এদের কথা এই যাদের কথা শুভঙ্কর বললো তাদেরকে আমি স্পেশাল ভাবে ধন্যবাদ জানাই, না হলে মানে এইসব ব্যাপারে আমরা অতটা পক্ত নই। হ্যাঁ এইটুকু বলি আমি, কি বলবো, এই ধন্যবাদ জ্ঞাপন যে আমার বক্তব্য শেষ করছি। থ্যাংক ইউ স্যার। একটা বিষয় আমি দুটো কথা বলতে চাই, মানে নন্দিতাদির মানে পারমিশন নিয়ে আমি বলছি, আপনার থ্যাংকস জ্ঞাপন বা ধন্যবাদ জ্ঞাপন যেভাবে করলেন অসাধারণ, মানে আপনার বক্তব্য তাতে আমরা সমৃদ্ধ হলাম। আর একটা বিষয় যেটা বলার আছে আমার আজকের এই অনুষ্ঠানের জন্য, সেটা হচ্ছে পার্থ বাবু, যার জন্য মানে আজকের এই অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি বা যার নামাঙ্কিত আজকের এই মেমোরিয়াল লেকচার আমরা করছি। অ্যাকচুয়ালি উনিই ছিলেন আমাদের এই ডিপার্টমেন্টে, আমাদের হিস্ট্রি অফ ডিপার্টমেন্ট সিদ্ধুকানু বিরসা ইউনিভার্সিটির উদ্গাতা, বলা যায় যে পথপ্রদর্শক এই স্পেশাল লেকচার করার জন্য,
স্পেশাল লেকচার আমাদের ইউনিভার্সিটি উনি ইন্ট্রোডিউস করেছিলেন, এটা ওনার একটা বড় ক্রেডিবিলিটি। আমরা তার অবদানকেই এই আজ ক্ষুদ্র একটা প্রয়াসের মাধ্যমে স্মরণ করছি বলে আমার মনে হয়, এবং আগামী দিনেও করবো। আপনাদের সকলের সহযোগিতা থাকলে আমরা সফল হবো আমাদের আগামী দিনের কর্মকাণ্ডে, এবং আমাদের ডিপার্টমেন্টাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে উনি থাকবেন আমাদের হৃদয়ে বা আমাদের কর্মকাণ্ডে। সকলকে ধন্যবাদ, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপনটা খুব সুন্দরভাবে করার জন্য। থ্যাংক ইউ এভরিওয়ান, থ্যাংক ইউ সো মাচ, ইয়া থ্যাংক ইউ ফর ইওর গ্রেসিয়াস প্রেজেন্স, থ্যাংক ইউ এভরিওয়ান, টু দ্য স্পিকার্স, টু অল দ্য ডিগনিটারিজ, টু আওয়ার টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টস, to the scholars, and specially to our beloved students. Thank you everyone for making this so successful. We are looking forward to have such programs, maybe one more lecture in every 2-3 months, if that is possible. I don't know, we have to decide that. And thank you for your all encouragement. Thank you. Thank you.